হ্যালো, হ্যালো, সবাই কি এখানে ওয়ার্কশপের জন্য? রাইট, আচ্ছা, থ্যাংক ইউ। ফার্স্ট অফ অল, থ্যাংক ইউ অল ফর কামিং হিয়ার অ্যাটেন্ডিং দিস ওয়ার্কশপ। আই এম তাহসিন মোস্তফা, দিস ইজ মাই ফ্রেন্ড আমানতুল্লাহ প্রত্যয়। বোথ অফ আস আর ফাইনাল ইয়ার স্টুডেন্টস হিয়ার এট ব্র্যাক, অ্যান্ড উইল বি ডিফেন্ডিং আওয়ার থিসিস দিস সামার 2019। উইল বি ডুইং আওয়ার থিসিস আন্ডার মাহবুব মজুমদার স্যার, has been a great inspiration for us, actually. So first of all, can I see a show of hands, the number of people who has completed 221, CSE 221? Acha. So maximum have completed 221. Can I see a show of hands of the number of people who are going to start their thesis within 2 semesters? 3, okay. So while we were planning this workshop, what we had in mind was a lot of students go into their thesis not knowing what they're going to do, not knowing about their field. They just do it because everyone around them are doing it in machine learning or data science, right? So we didn't want that, because spending 1 or 2 semester your pre-thesis 1 and pre-thesis 2 just learning how to code in Python or just looking for data sets doesn't really, you know, ultimately your thesis won't be as good. You know, we want students to go into their thesis knowing what they're going to do so that they can come up with a better research and ultimately maybe publish their papers, right? So this was like the motivation for us taking this workshop. Hello. Hello. So slide, first slide. So those who are late, please go to this link. So you'll get this slide. It's a recursion. And it's a, so CVIS bit. .ly/cvis/vucc. So I'd also like to thank VUCC, all the members who have made this workshop possible. You guys are great. And now let us go to our topic. So I'll be discussing what is machine learning. So by the bookish definition, we see that machine learning is something where you make your machine learn without explicitly programming it. And how do you do that? Well, there are a few approaches. So the two popular approaches are supervised learning and unsupervised learning. And they can be further classified, where you can do classification tasks and regression tasks in supervised learning, whereas you can do clustering and pattern recognition in unsupervised learning. So now let us move on to the next slide. So if I want to give you a good idea of machine learning, you first have to know that what is your goal. So your goal is to find the dependent variable, right? So in this data, see the species, this is the label or our goal, and all the other four parameters, all the other four features, these are called features. These are independent variables. Using the independent variables, we have to find the label. Okay, so আচ্ছা, এখন থেকে বাংলায় বলি যে মানে শোনো শোনো, জিনিসটা হচ্ছে কি, তোমাকে এখানে দেখো অনেকগুলো পুরানো পুরানো হিস্টোরিক্যাল ডেটা দেওয়া আছে, ঠিক আছে, পুরানো ডেটা দেওয়া আছে, এবং তোমার কাজ হচ্ছে তোমাকে একটা নতুন ডেটা দিবে, দেখো নতুন 4টা ফিচার দিবে, এটার জন্য তোমার টার্গেটটা কি হবে,
এটা বের করাই হলো আমাদের মেশিন লার্নিং টাস্ক, যেটা হলো ক্লাসিফিকেশন। ক্লাসিফিকেশনে এইখানে আমাদের টার্গেট হচ্ছে, আমাদের তিন ধরনের ফ্লাওয়ার আছে, হ্যাঁ দেখতেছো স্পিসিস এর মধ্যে আইরিস সেটোসা, আইরিস ভার্সিকুলার আর আইরিস ভার্জিনিকা, হ্যাঁ তিন টাইপ অফ ক্লাস আছে। আমাকে প্রত্যেকটা ফুল, ফুলের সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়া আছে, হ্যাঁ প্রত্যেকটার জন্য আমার চারটা করে ইনফরমেশন দেওয়া আছে। তো আমার যেটা করতে হবে, এই ইনফরমেশন গুলা ইউজ করে আমার বুঝতে হবে যে এটা কোন ধরনের ফ্লাওয়ার। সো আমার কাছে যদি অনেকগুলা প্রিভিয়াস মানে অতীতের ডেটা থেকে থাকে, ওগুলো ইউজ করে আমি একটা ফাংশন বানাতে পারি, ঠিক আছে। সেই ফাংশনে আমি যদি নতুন সেই চারটা ফিচার দেই, সেই ফাংশন আমাকে একটা অ্যান্সার রিটার্ন করবে। এবং মেশিন লার্নিং অ্যালগোরিদমের কাজ হলেই কাজটা হলো প্রিভিয়াস ডেটা ও নিবে, ও এই ডেটা থেকে একটা ফাংশন তোমাকে রিটার্ন করবে, ঠিক আছে, একটা ফাংশন রিটার্ন করবে, ওই ফাংশনের কাজ হলো প্রেডিকশন করা। সো আমার এই প্রেডিকশনটা যদি কারেক্ট হয় তাহলে আমি ঠিক, আর আমার প্রেডিকশনটা যদি ভুল হয় তাহলে আমি ভুল। এখন মনে করো এরকম 100টা আমি প্রেডিকশন করলাম, তাহলে 100টার মধ্যে যদি 80টা ঠিক করি তাহলে আমার 80% অ্যাকুরেসি, বুঝছো। সো এটা হলো আমার ক্লাসিফিকেশন টাস্ক। খেয়াল করে দেখো এইখানে কিন্তু তিন রকমের ফ্লাওয়ারই হতে পারে, এর জন্য এটা ক্লাসিফিকেশন টাস্ক, কারণ এইখানে নাম্বার অফ টার্গেটস হলো ফিক্সড, ঠিক আছে। নেক্সট আমরা যে এক্সাম্পল দেখব, এইখানে দেখো, এইখানে আমার যে ফিচার আছে, আমার টার্গেট হলো আমার বাড়িটার ভাড়া বের করতে হবে, ঠিক আছে, এবং আমাকে কয়েকটা ইনফরমেশন দিয়ে দিয়েছে বাড়ি সম্পর্কে। সো একটা ছোট বাড়ি, ছোট বাড়ির মধ্যে কত একর জায়গা, কয়টা বেডরুম আছে, কয়টা বাথরুম আছে। এখন বাথরুম বেশি থাকলে টাকা বেশি হবে অবশ্যই, তারপর বাড়ির স্কোয়ার ফিট বেশি হলে টাকা বেশি হবে অবশ্যই। তো এরকম ডাটা এবং লেবেল দুইটাই যখন আমি আমার মেশিন লার্নিং অ্যালগোরিদমকে দিব, তখন ও করবে কি, ও একটা ফাংশন রিটার্ন করবে। বাট এই ক্ষেত্রে দেখো, এই ক্ষেত্রে কিন্তু আমার টার্গেট যেটা, এটা ফিক্স না। আগের বার কিন্তু তিনটা অপশন ছিল, ঠিক আছে, তিনটা অপশন থেকে যেকোনো একটা সিলেক্ট করতে হতো, কিন্তু এইখানে আমার টার্গেট হলো কি জানি বলে কন্টিনিউয়াস। সো আমার টার্গেট যেহেতু কন্টিনিউয়াস, তাহলে এই ধরনের কন্টিনিউয়াস টার্গেট যেই সব প্রবলেমে থাকে, এগুলাকে আমরা রিগ্রেশন প্রবলেম বলি। এটাও সুপারভাইজড মেশিন লার্নিং প্রবলেম, সুপারভাইজড। আচ্ছা, সো আমরা যে ফাংশন পেলাম, সেই ফাংশনটা যদি আমি এই চারটা নতুন ইনফরমেশন দেই, সেম ভাবে আমাকে একটা অ্যান্সার রিটার্ন করবে, মানে আমাকে একটা টার্গেট রিটার্ন করবে। বাট এই ক্ষেত্রে দেখো, এই ক্ষেত্রে কিন্তু আমি ঠিকভাবে বলতে পারবো না, কারণ আমি এক্স্যাক্টলি কি 433.500 এক্স্যাক্টলি বলতে পারবো? আমি যদি 501 বলি তাহলে কি আমি ভুল? না। এই ধরনের রিগ্রেশন প্রবলেমের জন্য আমাদের যে ইভ্যালুয়েশন প্রসেসটা ডিফারেন্ট। আগে আমরা অ্যাকুরেসি পেয়েছি যে কয়টা ঠিক কয়টা ভুল, এখানে আমরা অ্যাকুরেসি না নিয়ে আমরা নর্মালি মিন স্কোয়ার এররটা, মনে আছে স্ট্যাট 201 এ মিন স্কোয়ার এরর বের করতে, মিন স্কোয়ার এররটা একটা খুব ভালো আমাদের পারফরম্যান্স মেজারমেন্ট রিগ্রেশন প্রবলেমে। সো নেক্সট স্লাইডে যাই, নেক্সট স্লাইডে আমরা আনসুপারভাইজ, আচ্ছা ক্লাসিফিকেশন আর রিগ্রেশন প্রবলেমের সবার আইডিয়াটা ক্লিয়ার হয়েছে? আচ্ছা আরেকবার তুই ফার্স্ট স্লাইডে চলে যেত, তাহলে আমি আবার ইয়ারটা দিই লিঙ্কটা। সো এই স্লাইডের লিঙ্কটা হলো এই যে bit.ly/cvis/bucc, ঠিক আছে। সো যাদের একবারে লাস্টে বসছো তারা দেখতে পারতেছো না, তো এই লিঙ্কে গেলে তোমরা স্লাইড ফলো করে ফলো করতে পারবা। আচ্ছা আচ্ছা যা, সো এইখানে আমরা পুরো সুপারভাইজড লার্নিং ওয়ার্ক ফ্লোটা আবার রিক্যাপ করতেছি। দেখো ইনিশিয়ালি আমার কাছে র ডেটা থাকে, ঠিক আছে। সো
না না দোস্ত, আগের আগের ডেটাই দেখা, আগের ডেটা থেকেই বুঝাই দে ওদের। এটা একটা র ডেটা, হ্যাঁ ধরো, আচ্ছা এখানে ধরো আমরা একটা এরিয়াতে গেলাম, হ্যাঁ ধানমন্ডিতে গেলাম, রাইট ধানমন্ডিতে। এখন আমাদের আমাদেরকে গভর্নমেন্ট থেকে বলল যে আমাকে একটা ওভারঅল আইডিয়া দাও যে ধানমন্ডি এরিয়াতে বাসাবাড়ির প্রাইস কিরকম। হ্যাঁ তো আমি কি করব, ফার্স্টে ইয়া করে না, আদমশুমারি করে না, বাসায় বাসায় গিয়ে গণে কয়জন। তো এভাবে ধরো এটা একটা বাসা গেল, হ্যাঁ এই একটা রো ইজ ওয়ান হাউস, রাইট। ওই বাসায় গিয়ে দেখলো যে সাইজ অফ দ্য হাউস ইজ 950 ধরো স্কোয়ার ফিট অর সামথিং, রাইট। তারপর ওই জমিটার এরিয়া সাইজ এটাও রেকর্ড করলো, নাম্বার অফ বেডরুমস রেকর্ড করলো। তারপর ওনারকে জিজ্ঞেস করলো যে এই বাসাটার কারেন্ট প্রাইস কত, ঠিক আছে। তো এভাবে করে করে ধরো অনেকগুলা বাসায় গেল এবং ডেটা সেটটা বানালো। এটাতে কাজ লাভ কি হবে, আমরা ধরো ধানমন্ডিতে সার্ভেটা করলাম, এখন ধরো নতুন একটা বাসা বানাবো, হ্যাঁ রাইট, নতুন একটা বাসা বানাবো ধানমন্ডিতে। ওইটার প্ল্যান হলো যে বেডরুম হবে তিনটা বা চারটা, ওটার সাইজ অফ হাউস হবে ধরো 2500 স্কোয়ার ফিট এরকম। হ্যাঁ ওইখান থেকে আমি কি করতে পারবো, একটা প্রেডিকশন করতে পারবো যে আমার হাউসটার প্রাইস কত রাখলে মানে মানানসই হবে আর কি, ঠিক আছে। মানে দিস ইজ জাস্ট ওয়ান লাইক ভেরি সিম্পল এক্সাম্পল, আরো অনেক ধরনের অ্যাপ্লিকেশন আছে। সো ফার্স্টে আমরা র ডেটা পেলাম, হ্যাঁ এখন র ডেটাকে আমার স্কেল করতে হবে। স্কেল কেন করব, স্কেল করলে সিগনিফিকেন্টলি আমার প্রেডিকশনটার অ্যাকুরেসি ইম্প্রুভ করে। সো স্কেল কিভাবে করব, আর স্কেলিং মানে কি, স্কেলিং মানে হচ্ছে আমার পুরো ডেটাটাকে আমি একটা নির্দিষ্ট মানে আগের স্লাইডে যা, এই দেখো সাইজ অফ দ্য হাউস এটার স্কেল কত, 950 থেকে হচ্ছে 3620 3620, হ্যাঁ। এখন যখন একটা মেশিন লার্নিং অ্যালগোরিদম এই ডেটাটা পাবে আর এইখানে দেখবে লট সাইজের 2.5, হ্যাঁ সো দুইটা ডিফারেন্স দেখছো অনেক বেশি না। সো মেশিন লার্নিং অ্যালগোরিদম গুলায় এরকম যদি ডিফারেন্স অনেক বেশি থাকে তো মাঝে মাঝে ঝামেলা হয়, মানে অ্যান্সারটা অত ভালো দিতে পারে না। কারণ তুমি চিন্তা করে দেখতে পারো এর মাঝখানে কতগুলা ভ্যারিয়েশন আছে, 951 952 953, হ্যাঁ। সো প্রত্যেকটাকে আমি স্কেল করব। স্কেল করতে হলে দেখো লোয়েস্ট ভ্যালু আমার 950 না, আর হাইয়েস্ট ভ্যালু কত, 3620। সো এই মিন ম্যাক্স স্কেলিং এর ফর্মুলাটা, আচ্ছা পুরো ভ্যালুটাকে আমি 0 আর 1 এর মাঝখানে নিয়ে আসব, ঠিক আছে। সো এই ভ্যালুটাকে সবচেয়ে লোয়েস্ট ভ্যালু হবে 0, এই ভ্যালুটার সবচেয়ে হাইয়েস্ট ভ্যালু এটা হবে 1, আর মাঝখানের গুলা এটা হবে মনে করো 0.8, হ্যাঁ এগুলোকে আমি 2 2 2 3 এগুলো রাখবো না, সবগুলোকে 0 1 এর মধ্যে নিয়ে আসবো। সো এইভাবে আমি আমার ডেটাটাকে স্কেল করে ফেলবো, তখন যখন আমি আমার মেশিন লার্নিং মডেলে ঢুকাবো আমার রেজাল্টটা সিগনিফিকেন্টলি বেটার আসবে, ঠিক আছে। নেক্সট স্লাইডে যাও। সো স্কেল করার পর আমার একটা কাজ করতে হবে, যে মনে করো আদম আমরা যে মডেলটা বানাচ্ছি, হ্যাঁ মনে করো আমি নতুন ডেটা পাওয়ার আমার কোনো সুযোগ নাই, ঠিক আছে। মানে তখন করতে হবে কি, আমি যে ফাংশনটা পেলাম এটা কতটুক ভালো এটা জানার জন্য আমি যতটুক জানি ওর মধ্যেই আমি ভাগ করে ফেলবো, ঠিক আছে। সো আমি যতটুক ইনফরমেশন জানি, এটা উঠায় দিই ঝামেলা করতে, আমি করি কি, এইটুককে ট্রেন ডেটা সেট নিব, হ্যাঁ এইটুককে টেস্ট ডেটা সেট নিব, ঠিক আছে। সো আমি
এইটুকের উপর আমার মেশিন লার্নিং অ্যালগোরিদমটা চালাবো, হ্যাঁ, তারপর করব কি, এই যে বাকিটা আছে না, বাকিটার উপর আমি আমার মেশিন লার্নিং অ্যালগোরিদম এইটুক এইটুক ভ্যালু আমি আমার অ্যালগোরিদমকে দেখাবো না, ঠিক আছে? সো এটা দিয়ে আসলে টেস্ট করা যাবে না যে আসলে আমার মডেল কতটুক লার্ন করতে পারছে, আসলে আমার ফাংশনটা কত ভালো। সো মোস্ট অফ দ্য কেসেসে আমরা নিউ ডেটা পাই না, মানে এগুলো থাকে না। সো আমার ভ্যালিডেট করতে হবে যে আমার ফাংশনটা কত ভালো। আমি যদি পুরা ডেটাটা ইউজ করেই আমি ফাংশনটা বানায় ফেলি, তাহলে আমি বুঝবো কেমনে যে আমার ফাংশন আসলে ভালো না খারাপ। সো এর জন্য আমি ট্রেইন আর টেস্ট দুইটা স্প্লিট করি। আমি ট্রেনিং সেটের উপর আমি আমার মডেলটা বিল্ড করি, আর যে এই টেস্ট সেট বা ভ্যালিডেশন সেট এটা আমি আমার মডেলকে দেখাই না, ঠিক আছে? তারপর আমি আমি আমার টেস্ট সেটের ইন্ডিপেন্ডেন্ট মানে এক্স অ্যাক্সিস গুলো মানে চারটা ভ্যালু ওগুলা দিয়ে আমি প্রেডিক্ট করি আমার টার্গেটটা কি হবে। যদি টার্গেটটা আমার টার্গেটটা যদি আমার একটা ভালো অ্যান্সার দেয়, তাহলে আই এম হ্যাপি উইথ মাই মডেল। আর যদি ভালো অ্যান্সার না দেয়, তাহলে আমি আবার আমার মডেলে কিছু চেঞ্জ করি। কিছু চেঞ্জ করার পর আমি আবার ভ্যালুয়েট করি। ইভ্যালুয়েট করে যদি এইবার ভালো ভালো রেজাল্ট পাই, তাহলে আমি এইবার স্যাটিসফাই হয়ে নতুন ডেটার উপর টেস্ট করি। কারণ মানে তখন মনে করো আমি আই এম হ্যাপি উইথ মাই ফাংশন, সো মানে আমি এখন রিয়েল লাইফ অ্যাপ্লিকেশনে ইউজ করতে পারবো আমার ফাংশনটা, রাইট? আচ্ছা, সো তারপর প্রফিট করতে পারবো অনেক। সো এই এই পার্টটা বুঝছো, টেস্ট স্প্লিটে টেস্ট আর ট্রেইনে ভাগ করা। কেউ কোয়েশ্চেন থাকলে বলো, তাহলে আমি হ্যাঁ কোনো কি রেশিও আছে যে কোনটার সাইজ কতখানি হবে নাকি? যদি আমি 50% আর 50% মানে ট্রেন করি 50% টেস্ট করি, ইন দ্যাট কেস আমার যেটা হয় যে যতটুকু আমার লার্ন হয় ততটুকু আমার টেস্ট হচ্ছে, অ্যাকুরেসিটি কি ওখানে বেশি হওয়ার কথা না? আচ্ছা, জিনিসটা হচ্ছে যে তুমি যখন কাউকে কিছু শিখাতে যাচ্ছ, রাইট, তুমি কি ধরো একটা তোমার একটা কোর্স, রাইট, তোমাকে শেখানোর সময় কি করে, অনেক অ্যাসাইনমেন্টস দেয়, অনেক লাইক লেকচারস ফুল অফ লেকচারস এন্ড অ্যাসাইনমেন্টস, রাইট, বোঝা যাচ্ছে? সো কিন্তু টেস্ট হয় কি, টেস্ট হয় লিমিটেড কয়েকটা কোয়েশ্চেন্স এর উপরে, রাইট? অ্যানালজিটা বোঝা গেছে কেন আমরা বেশি পার্সেন্টেজ অফ ট্রেনিং ডেটা ইউজ করতেছি ট্রেনের জন্য? যে মনে করো তোমার তোমার আদমশুমারি করলা না, একটা আদমশুমারি করতে তোমার 100,000 টাকা লাগে, ঠিক আছে? এখন তুমি তোমার বেশি টাকা নাই, তুমি 10টা আদমশুমারি করলা, ঠিক আছে? এখন তুমি যদি 10টা আদমশুমারির মধ্যে 5টা দিয়ে ট্রেন করো আর 5টা দিয়ে টেস্ট করো, তোমার কি হবে? মানে তোমার ফাংশনটাই তো বাজে হবে। ওর একটা মডেলের আচ্ছা মডেলে একটা মডেলের কতটুক ডেটা দরকার, হ্যাঁ, এটাও বের করার ম্যাথমেটিক্যাল ইকুয়েশনস আছে, কিন্তু অতদূর যাব না আমরা। আমরা জাস্ট এটা বুঝাচ্ছি যে ট্রেনিংটা টেস্টের চেয়ে অনেক বেশি হওয়া প্রয়োজন। কারণ মানে ফাংশনটা যত তুমি হিস্ট্রি দেখাবা তত বেশি বেটার হওয়ার কথা না, যত বেশি শিখতেছে। মানে তুমি বাচ্চাকালে যতটুক পারতা, বড় হলে আরো বেশি পারো না, তা তোমার বয়স বাড়ার সাথে সাথে মানে ওইভাবে চিন্তা করো যে যত বেশি ট্রেন হচ্ছে তত বেশি ভালো অ্যান্সার দিবে, এরকম কিছু। সো মুভিং অন, ও এখন
আচ্ছা, সো আমরা এতক্ষণ পর্যন্ত বুঝতে পারলাম যে আমাদের মেশিন লার্নিং করার জন্য, একটা মেশিনকে ট্রেন করার জন্য আমাদের ডেটা সেট দরকার, রাইট? ফার্স্ট অফ অল, আচ্ছা, তো এখন তো অনেক টাইপ অফ প্রবলেমস আছে, রাইট? এখন আমরা এই এত এত ডেটা সেট আমরা স্টুডেন্টরা কোত্থেকে অ্যাক্সেস করতে পারি, কোথায় পাবো, রাইট? সবাই তো আর সবার ডেটা এমনি ওপেনলি দিয়ে রাখবে না, রাইট? বিকজ ইটস এক্সপেন্সিভ, ডেটা ইজ এক্সপেন্সিভ নাও। So not just for data, we have a platform jekhane tumi machine learning er different topics shikhte parba. You have like a huge repository of data sets. So the platform's name is Kaggle. Utar video ta amra ekhon ektu dekhte jacchi. Stop staring at a blank cell. Kaggle makes it easy to start your next data science project with more than a blinking cursor. You can spin up a new cloud-based Jupyter notebook with one click and start building with our huge repository of code and data right away. On Kaggle, you can find and publish high-quality datasets, use Kaggle kernels to write code and build models with that data, and start working on the fun stuff faster. Stumped? Ask a question in the forums and even invite a collaborator to give you feedback directly. Seeking inspiration? Eager to sharpen your skills? Take one of our free data science or machine learning courses. Then enter a competition, many with cash prizes, to apply your knowledge to real-world machine learning problems. Ready to join the world's largest data science and machine learning community? Just click here to get started. Join Kaggle now. Acha. So this is like a video of Kaggle. So ekhon I just want to run you guys through this platform, Ricky. Hello world, it's Siraj, and we're going to try to predict earthquakes in this video using data science. Now, this is an ongoing challenge on the popular... Okay, so I'm going to give you guys a run through of this platform, all right? So as soon as you sign up, by the way, you can sign up using your Gmail account. It's as simple as that. Just go into Kaggle.com and sign up with your Google account, all right? So you guys can just do that right now. So as soon as you press sign up, this prompt will come up, right? And then you can go like sign up with Google and enter your email address and a password. So if you guys want, you can do that just right now, all right? Acha, so this is like the home of the platform. First of all, data sets, right? You can see here that Kaggle has like 19,332 data sets in its repository. All different kinds of problems and different kinds of classification and different kinds of regression problems. For example, this data set is used to predict crimes in Boston. You can just look through them. The whole like different types of problems right here. So you can also download data sets from other websites and keep it in your repository using your data under your data sets. You can just add them here. Acha, then comes the kernels. Kernel is just an environment where you can write your Python code or even R code to do all the machine learning stuff, right? So if you go into kernels and then go into a new kernel, you have two options here. So script is something similar to your Java IDE, all right? Or C++ IDE.
And a notebook is just like a text editor where you can still write Python and run your code. So for beginners, it's suggested that you use the notebook, just like how we're taught to use Dr. Java in CSE 110. So this is like a recommendation. So if we go into the kernel, taking some time to load. So এখানে দেখো তোমাদেরকে like Kaggle এর cloud থেকে you have been given a specific amount of CPU space, CPU power, processing power, RAM and disk space, right? You can also view your usage in the bottom bar below. In the workspace, you can add data sets here. All the data sets that you add will be listed down under the workspace. Moreover, in settings, you can use the GPU that Kaggle offers you. If you turn this on, the kernel is going to refresh. And that means that you have more processing power, right? So you might think, Jay, why must I use online browsers to code? I've been always using my personal computer to code. So one benefit might be that we have a lot of old computers in BRAC. So it doesn't matter how slow your computer is because Kaggle is giving you the performance. It's giving you the RAM, the GPU. So you can just have a PC that can open a browser and it will work flawlessly. And the other benefit is your work is portable, right? So one of my friends, he forgot to bring his laptop and on the final day of grade submission, he could not show his project to the faculty because he could not show him the code and the faculty gave him a poor marks. But what if he used the Kaggle kernel to do his code? It would have been much faster. He would have been able to show the code to his faculty much easier and could have gotten the grade. So I really suggest you to quit coding offline and start coding online. Okay, so the kernel refreshed. So you can like easily just type in Python code here. If I want to like print anything, my name, for example, you just click here, run, and this is gonna print the stuff here. Also, so we're gonna go into more details here, into the kernel stuff, writing Python code in a bit. Let's see some other features that Kaggle has got. So under kernels, you can see that you have your kernels listed here. As you can read from the topics that I've done like most of my thesis on Kaggle, if you can see. So this is like really useful. Another thing the video mentioned was the discussion panel. Here, a lot of people just post their problems, anything, any problem that they face related to the competitions or any kind of data science related problems. And people, other more competent data scientists help them out by answering their questions.
Moreover, you have a lot of companies actually posting competitions on Kaggle. And as you can see, you have like a huge prize money for some of these competitions. These are big tech companies, not only tech companies, these are companies from around the world needing, like trying to solve a problem. They just post it on Kaggle for other data scientists to solve it for them, right? So these are companies like Microsoft. You have Microsoft posting. They're just outsourcing their work here. So what they're doing is they're sharing their data. Like, data is valuable, right? They're sharing their data with you, and in return, you have to come up with a solution. And moreover, if your solution is like really good, if it's like really good on the leaderboard, there's something called a leaderboard, you get a certain amount of money for some of these competitions, not all actually. So you have something called a leaderboard. লিডারবোর্ড আমাকে কি দেখাচ্ছে যে আউট অফ অল দ্য পিপল পার্টিসিপেটিং ইন লাইক আ স্পেসিফিক কম্পিটিশন ফর এক্সাম্পল দিস ইজ আ স্পেসিফিক কম্পিটিশন ডিজিট রেকগনাইজার রাইট উই হ্যাভ অ্যারাউন্ড 3,779 ডেটা সায়েন্টিস্টস পার্টিসিপেটিং And you can see here that a lot of them have 100% accuracy. Like the score tells you, score of one tells you that they have 100% accuracy here. And under the entries column, you can see how many times the person has submitted their code. So this leaderboard, after a certain amount of time, maybe 6 months or 5 months, they close this competition and the number and the people who are like in top 3 or top 5, they get the prize that has been offered. Okay. Yes, and other swags are also offered instead of money sometimes. So another thing is that when you suppose you're looking for a data set, right? So you are looking for a digit recognizer. So you search digit recognizer in the data sets and you got this data set. Now you don't know how to start. You don't know how you should begin approaching the problem. So here are some of the ways you can approach the problem. They give their code for free. Like this guy, he has got a 0.997 accuracy and he has clearly explained how he did it in step by step. So you get to learn from the best. He also has a PhD and it's almost like a book. He has written a book on this data set. So you get to learn a lot of things here. So we hope that you guys make use of this platform, like for your thesis, for practicing, practice like the basic competitions that they have. Some of them are, one of the most basic competition is called Titanic. You guys can surely try that out. So this is like one really basic competition, like every beginner starts with this data set. So as you know that there was this ship called Titanic. So the competition is trying to predict how many people survived or not in the collision. So we hope that you try that out after going home or sometime later. So now we will move on to some basics with Python. So
We have prepared a kernel just for this. So you can click the kernel and see the topics we have covered. So, sign up. So, edit corona. নতুন একটা কার্নেল খুলে বানাই আচ্ছা আচ্ছা এটা দিয়ে বানাই সো পাইথন ইজ আ লট সিমিলার টু জাভা লাইক ইটস সি প্লাস প্লাস পাইথন জাভা দে আর মোস্টলি সেম দে হ্যাভ দ্য সেম সিনট্যাক্স সো সো ইউ গাইজ ক্যান অলসো ওপেন দ্য কার্নেল অ্যান্ড সি If you want to declare a string or an integer, you don't have to define its type, right? In Python, you don't have to do that. You can just give it a value. You can give a variable a value, and it will automatically detect what type of class it belongs to. Like, see the variable website is been detected to be a string, str. Str is short form for string. Now, to give a print statement, it's really simple. You just give print and the variable, or you can write hello world here. Hello world. That's how you start your programming in every language, writing hello world. Okay, so next, using a comma between the, you cannot use plus between the variables and strings. This was used in Java, but it won't work here. See, you will get an error. So what you can do is use a comma. A comma will work, but what I like to do is I'm really fond of Java, so I like to keep things similar. So you have to parse the variable into a string before you can concatenate the string. So you have to use the str method. Str, you can convert any integer or boolean or any float number to a string. Then you can print it using concatenation, using a plus. So this will work. Okay, so you can assign multiple values in a single line. Look here, we have here A is an integer, B is a float, and C is a string. We can write it in one line. So, and we can print it. Here we use the comma to print. So these are just some ways you can print in Python. The different ways. So next, we have four basic types of data structures. So the first one is a list. So you use list the most. It's like the array of Python. We also have a NumPy array, but it's a bit complicated. List is the most simplest form used in Python. It's like array. So you can also use tuple. But the drawback of tuple is that you cannot use a lot of features. You can use a lot of features in lists, but you cannot use them in tuples. So, but tuples are really easy to save. They require less space as you cannot change them. It requires less space to save. You can also have a dictionary. It's like a map. Remember the map in Java, you give it a key and value pair. So these are differentiated by the brackets which they are enclosed with, right? So if you enclose a set of values with the second bracket, you see it becomes a set. So in a set, if I give two U's, then it won't print the second U. It will keep one U. See?
In the last step, we only have one U. That's the significance of a set, right? So, acha. So, using if and else if, it's very similar to Java, but a thing to remember in Python is you have to maintain indentation, right? You don't have any second brackets to declare the scope of where, from where to where you want to give a condition. Acha bangla e shuno banglay boli acha shuno shuno so java te ki kortam amra conditional statement for loop shop kichu second bracket diye ditam second bracket diye jokhon amra ditam tokhon amra easily scope declare korte partam python e kono second bracket diye scope declare nai eikhane ei condition ta কতক্ষণ চলবে এটা ডিপেন্ড করে এটার নিচে কয়টা ভ্যালু আছে যদি আর একটা নতুন মানে ইন্ডেন্টেশন দেওয়ার জন্য একবার ট্যাপ চাপ দিলেই চারটা স্পেস দেয় কেউ চারটা স্পেস ইউজ করে না সবাই একটা ট্যাপ দেয় ট্যাপ দিয়ে ইফের নিচে বরাবর দেখছো না দেখো এই ইফ কতক্ষণ পর্যন্ত চলবে এই দুইটা লাইনের জন্য আমি যদি এই বরাবর আরেকটা দেই তাহলে ওইটাও এই ইফের জন্যই মানে মনে করো এখানে একটা থার্ড সেকেন্ড ব্র্যাকেট আছে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট আছে বাট যদি আমার a = 5 হয় তাহলে কিন্তু এটা ওই ইফের ভিতর না ইফের স্কোপের ভিতর না সেকেন্ড ব্র্যাকেটটা এখানে শুরু হয়েছে এখানে শেষ হয়েছে এটা একটা নতুন লাইন ঠিক আছে এইভাবে সেকেন্ড ব্র্যাকেট ইউজ ছাড়াই পাইথনে স্কোপ ডিক্লেয়ার করা হয় এটাকে বলে ইন্ডেন্টেশন এটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই আমার কাছে খুব জঘন্য লাগে জিনিসটা মানে খুবই বাজে মানে একবার যদি একটু একটু বামে টানে বোঝা যায় না তো যদি বড় বিশাল কোড হয় অনেক ঝামেলা ঠিক আছে কিন্তু পাইথন ইউজ করা খুব মজা এর জন্য ইউজ করতে হয় আচ্ছা এলস ইফ নাই মনে 321 করছো না 321 এ ব্যাশ কমান্ডে এলিফ আছে না ওরকম এলিফ হয় এখানে এলসিফ নাই ঠিক আছে এলসিফ এর জায়গায় এলিফ এটা একটা চেঞ্জ এলস আবার ঠিক আছে প্রত্যেকটা জিনিসের কিন্তু ইন্ডেন্টেশন আছে ইন্ডেন্টেশন দেওয়ার আগে একটা কন্ডিশন তুমি জাভার মতো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিতে পারো অথবা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ ছাড়াও দিতে পারো ঠিক আছে কিন্তু তোমার এই যে কোলন আছে না কোলনটা দিতেই হবে তুমি ফার্স্ট ব্র্যাকেট গুলো দিতেও পারো নাও দিতে পারো আমার সবসময় দিতে ভালো লাগে কিন্তু কোলনটা দিতে হবে এটা হলো কথা আচ্ছা প্রিন্টের ও প্রিন্টের ব্র্যাকেট আগে দিতে হতো না 2.7 এ এখন দিতে হয় তো অনেকের সমস্যা হয় কি পুরানো একটা কোড পাইছে মানে একটা একটা ডেটা সেট পাইছে গুগলে গুগল করছে কোন কোডটা গিটহাব থেকে নামাইছে একটা কোড চলে না কেন কারণ পুরানো প্রিন্টে এখানে ব্র্যাকেট দেওয়া লাগে না এখন দেওয়া লাগে এখন প্রিন্ট যে কোড ইউজ করছে ওখানে অনেক বিশাল মানে 500টা প্রিন্ট ইউজ করছে তোমার 500টা কি তুমি এখন কেটে কেটে ঠিক করবা মানে দিবা না তখন করতে হয় কি তুমি নিজেই না নিজে কোড লিখবা না নিজে কোড লেখার টাইম নাই দোস্ত তো তোমাকে পাইথন 2.7 এর জন্য আলাদা একটা এনভায়রনমেন্টে কোড করবা পাইথন 2.7 এর জন্য তাহলে ওই কোডটা চলবে আমি এটা করি আর না না এটা আচ্ছা তো দেখো আমরা এখানে একটা সাম ক্যালকুলেশনের ফর লুপ দিয়ে ইউজ করছি এইখানে তুমি দুই ভাবে ফর লুপ ইউজ করতে পারো লিস্ট আছে না লিস্ট আমি একটা লিস্ট ডিক্লেয়ার করছি হ্যাঁ সো লিস্টে আমি কয়েকটা ভ্যালু দিছি সাম আমি নিছি জিরো এখন ফর লুপে তো আমি আই জিরো থেকে আই লেন্থ পর্যন্ত নেই বাট পাইথনে একটা ইজি সলিউশন আছে আমি একটা লিস্টের ভ্যালু ইটারেট করতে পারি বুঝছো মানে হচ্ছে লিস্টের সবগুলা ভ্যালু একটা একটা করে ভ্যালে যাবে ঠিক আছে ইন্ডেক্স না কিন্তু ডাইরেক্ট ভ্যালু সো নাম্বারস ফর ভ্যাল ইন নাম্বারস
sum is equals to sum plus val. Val initially মানে first ক্ষেত্রে 6, second ক্ষেত্রে 5, third ক্ষেত্রে 3 এরকম করে যোগ হতে থাকবে, তারপর সামটা প্রিন্ট হবে, ঠিক আছে? So wait, sum is 48. আবার আরেকভাবে করতে পারো সামটা, যেটা হলো নর্মাল জাভার নিয়মে, এখানে একটু ডিফারেন্ট, ফর ফর আই দিয়ে করি আমরা, ফর আই ইন আমাকে বলে দিতে হবে, মনে করো তুমি যদি জিরো থেকে লেন্থ পর্যন্ত দিতে চাও, তুমি জিরো থেকে লেন্থ, আচ্ছা লেন একটা ফাংশন যেখানে আমি যদি কোনো লিস্টের লিস্টটা ভিতরে দেই আমাকে লিস্টার লেন্থ রিটার্ন করবে, ঠিক আছে, সাইজটা রিটার্ন করবে, আচ্ছা সো এইখানে আমার নাম্বারস অফ আই কল করতে হবে, ঠিক আছে, দেখো ও শিট কি হলো, সাম ইজ ইকুয়াল টু জিরো দেই নাই, সরি এখানে আবার ইনিশিয়ালাইজ করতে হবে না, সো দেখছো দুই ভাবে আমরা ফর লুপটা ইউজ করতে পারতেছি, ফার্স্টে আমি ডাইরেক্ট ভ্যালু ইটারেট করতেছি, সেকেন্ড টাই আমি কি করতেছি নরমাল জাভার মতো জিরো থেকে লেন পর্যন্ত যাচ্ছি। এখানে নোটিস করা আবশ্যক যে মানে এখানে হয় কি জিরো টু স্মলার দেন পর্যন্ত যায়, আমরা যেটা ইউজ করা শিখছি জিরো টু স্মলার দেন লেন, তো তুমি এখানে যদি কখনো একটা ফর লুপ লেখো জিরো টু ফাইভ মানে রেঞ্জ দাও জিরো টু ফাইভ, ওটা জিরো টু ফোর পর্যন্ত প্রিন্ট করবে, এটা তোমাদের দেখা দেয়, নতুন একটা কোড চাপ দিলে নতুন কোড লিখতে পারবো, ইন্ডেন্টেশনটা জাস্ট নতুন আর বাকি সবকিছুই জাভা মনে করো, তো দেখো জিরো টু ফোর প্রিন্ট করছে, হ্যাঁ এভাবে চলে, মানে জাভা মানে পাইথন সবসময় এক্সক্লুসিভ হয়, মানে লাস্ট ভ্যালুটা নেয় না এটা, আচ্ছা এখন আমরা একটা স্টার ল্যাব করছি, স্টার ল্যাব বুঝেন এখন টাইম নেই, মানে মানে সামনে আগাই আমরা, আচ্ছা টাইম আছে, তোমরা স্টার ল্যাব দেখতে চাও পাইথনে, আমনে মেশিন লার্নিং এ যাওয়া উচিত, আচ্ছা তো এই যে একটা লিস্ট দেখো, লিস্ট ইউজ করা শিখতে হবে, এই যে এটা একটা লিস্ট, তো আমি এটা লিস্ট নাকি আসলে আমি টেস্ট করব, এটা লিস্ট নাকি টাইপ দিলাম লিস্ট রিটার্ন করলো, হ্যাঁ আমি যদি হ্যাঁ আমি যদি প্রিন্ট না দেই, হ্যাঁ লাস্ট যে ভ্যালুটা রিটার্ন করে না ওটা সুন্দর করে প্রিন্ট করে দেয় নোটবুকে, তোমরা সবসময় নোটবুক ইউজ করবা, ও বললো না বিগিনারদের জন্য নোটবুক, আসলে সবাই নোটবুক ইউজ করে, যারা রিসার্চ করে সবাই নোটবুক ইউজ করে, কেউ মানে স্ক্রিপ্ট ইউজ করে না, কারণ কি সিম্পল দেখছো উপরে তোমার কিন্তু একবারে ফার্স্ট ব্লকে যেই জিনিসটা ইউজ করছো ওটা কিন্তু লাস্ট ব্লকে ইউজ করতে পারবা যদি তুমি ঠিকভাবে করে থাকো, আর যদি আবার মাঝে মাঝে ঝামেলা হয়, মনে করো তুমি এখানে একটা কোড লিখলা, এখানে চেঞ্জ করলা, সো এই জিনিসটা ভ্যালু চেঞ্জ হয়ে গেল আবার উপরে চেঞ্জ হয়ে গেল, তখন কি করতে হয় এখানে রানে গিয়ে রিস্টার্ট সেশন দেয়, রিস্টার্ট সেশন দিয়ে তুমি একটা একটা করে রান দিতে পারো, অথবা পুরো পুরো কার্নেলটা রান অল দিয়ে দিতে পারো, ঠিক আছে, আচ্ছা রান অল দিলে আবার শুরু থেকে শেষ পর্যন্ত সব প্রিন্ট করবে, এই এটা যায় না কেন, আচ্ছা আচ্ছা এখন তোমাদের আমি স্লাইসিং দেখাবো, ঠিক আছে এটা একটা লিস্ট, ওয়েট লিস্ট, আচ্ছা এখন আমি অ্যাপেন্ড করব, অ্যাপেন্ড করা মানে লাস্টে অ্যাড করা, আমি যখন লিস্টের সাথে অ্যাপেন্ড করতেছি, তারপর এখন যদি আমি লিস্টটা প্রিন্ট দেই, এলএসটি এটা জাস্ট ভ্যারিয়েবল নেম, ঠিক আছে দেখো লাস্টে 3 অ্যাড হয়ে গেছে, এজন্য অ্যাপেন্ড করা মানে লিস্টে অ্যাপেন্ড করতে হয়, অ্যাড অ্যাড বলে কোনো ফাংশন নাই, আবার লিস্টে আমি ইনসার্ট করতে পারবো, ইনসার্ট করা মানে হচ্ছে আমি একটা পার্টিকুলার ইন্ডেক্স দিয়ে দিব, ওই ইন্ডেক্সে আমি একটা ভ্যালু ইনসার্ট করব, সো আমি 2 নাম্বার ইন্ডেক্সে মানে 3 নাম্বার জায়গায় 0 1 2 3 নাম্বার জায়গায় 7 মানে এই 1 2 এর পর 7 হবে তারপর 3 হবে, দেখি কাজ করে নাকি, কাজ করছে, আচ্ছা এখন আমি যদি একটা লিস্টের ভ্যালু
অ্যাক্সেস করতে চাই, আমি জাস্ট ওই ভ্যালু মানে ইন্ডেক্সটা বলবো আর ভ্যালুটা এসে পড়বে। আচ্ছা এখন স্লাইসিং আসি, স্লাইসিং জিনিসটা অনেক ইউজ হয় বুঝছো মেশিন লার্নিং এ। সো স্লাইসিং এর বেসিক কনসেপ্টটা তোমাদের জানা দরকার। এটা কি লিস্টটা আমার একটা ওয়ান ডিমেনশনাল লিস্ট না, তোমার মাল্টি ডিমেনশনাল লিস্টও সামনে আসবে। সো ওয়ান ডিমেনশনাল লিস্টে আমি জিরো নাম্বার ইন্ডেক্স থেকে টু নাম্বার ইন্ডেক্স পর্যন্ত নিব, টু নাম্বার পর্যন্ত নিব না, কিন্তু আমি কি বলছি পাইথনে এক্সক্লুসিভ মানে জিরো ইন্ডেক্স আর ওয়ান ইন্ডেক্স নিব আর এটা ঠিক আছে, লাস্ট এরটা নেয় না বলছিলাম। আচ্ছা এখন আরেকটা স্লাইসিং আছে যে আমি যদি জাস্ট লিস্ট ইয়া দিয়ে দেই, আমি যদি লিস্টের মাঝখানে জাস্ট কোলন দেই, এটা মানে অল, কোলন মানে অল ঠিক আছে। সো আমি পুরো লিস্টটা প্রিন্ট করতেছি। এখন আমি যদি কোলনের আগে ওয়ান দেই, এটা হবে ওয়ান থেকে অল মানে ওয়ান নাম্বার ইন্ডেক্স থেকে সামনে, সেখানে ওয়ান প্রিন্ট হবে না, টু সেভেন থ্রি প্রিন্ট হবে ঠিক আছে। সো আমি দিলাম, টু সেভেন থ্রি প্রিন্ট হলো ঠিক আছে। এখন আমি আমার লিস্টটা কিন্তু ওয়ান টু সেভেন থ্রি, আমি ওয়ান থেকে সেকেন্ড ইন্ডেক্স পর্যন্ত চাই, তাহলে আমি ওয়ান থেকে থ্রি দিব, লাস্ট ইন্ডেক্সটা প্রিন্ট হবে না, জাস্ট ওয়ান মানে টু আর সেভেন প্রিন্ট হবে ঠিক আছে। হ্যাঁ ওই লিস্ট চেঞ্জ করতেছে না, তো আমি চেঞ্জ করবো কিভাবে, খুব ইজি, এল এস টি ইকুয়াল নতুনটা, এটা যদি দেই লিস্টটা চেঞ্জ হয়ে যাবে। এটা খুব লাগে ঠিক আছে স্লাইসিংটা, তোমরা দেখবে আজকের প্রবলেমে অনেক স্লাইসিং করছি। আচ্ছা সো তুমি যদি লাস্ট ভ্যালুটা চাও কোনো লিস্টের, তুমি নেগেটিভ ইন্ডেক্সিং করেও করতে পারো। লাস্ট ভ্যালুটা থ্রি ছিল না, ওয়ান টু থ্রি সেভেন, ওয়ান টু সেভেন থ্রি। সো আমি লাস্টটা প্রিন্ট করব, মানে এটা আমি লাস্টের আগেরটা প্রিন্ট করব সেভেন এরকম। আচ্ছা আমি লাস্টের থেকে তিন নাম্বার মানে লাস্টের তিন নাম্বার না মানে শেষের তিন ঘর আগে থেকে শেষের এক ঘর আগে পর্যন্ত প্রিন্ট করব, কিন্তু শেষের এক ঘর আগে পর্যন্ত করব না, মানে শেষের দুই ঘর আগে পর্যন্ত করব, কারণ এক্সক্লুসিভ। তো এটা আচ্ছা, কিন্তু লিস্টে কোনো চেঞ্জ হয় নাই, কারণ আমি এল এস টি ইকুয়ালস টু কোনো কিছু লিখি নাই। আচ্ছা ঠিক আছে, কিন্তু এখন যদি আমি লিখে ফেলি এটা, দেখো এখন লিস্ট চেঞ্জ হয়ে যাবে ঠিক আছে, লিস্ট কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এল এস টি ইকুয়াল ওটা দিয়ে দিস। আচ্ছা এই নাম্পায়ারে দেখার দরকার নেই দোস্ত, আমি ভুলে গেছি নাম্পায়ারে। হ্যাঁ আসলে তো আচ্ছা, তো সিক্স ছয় আমি শুরু করে দিই মেশিন লার্নিং দোস। আচ্ছা একটু নাম্পায়ারে আমরা একসাথে শিখি চলো। আচ্ছা এই জিনিসটা তোমরা অনেক দেখবা ঠিক আছে, পাইথনে তোমাকে ডিফল্ট কয়েকটা ফাংশন ইউজ করতে দেয়, বাট ডিফল্ট ফাংশন বাদেও তোমার অনেকগুলা ফাংশন আছে, হ্যাঁ অনেকগুলা সেলফ মেড ফাংশন আছে। তুমিও এমনকি একটা ফাংশন বানায় আপলোড করতে পারবা, যেটা চায়নায় গিয়ে একজন ইউজ করতে পারবে ঠিক আছে, খুবই সিম্পল। এর জন্য পাইথন এত দ্রুত ডেভেলপ করছে। হ্যাঁ তুমি পাইথন দিয়ে অ্যাপ বানাতে পারো, গেম বানাতে পারো, তারপর ওয়েবসাইট বানাতে পারো, মেশিন লার্নিং করতে পারো, তুমি ক্লাউড কম্পিউটিং সব কিছু পাইথনে হয়, কারণ পাইথন মানে কোলাবোরেট করা এত সিম্পল ঠিক আছে। তুমি এইখানে একটা ফাংশন বানায় তুমি ওটা বিদেশে ইউজ করবে, তোমার ওকে পাঠানো লাগবে না, তুমি জাস্ট একটা জায়গায় আপলোড করে দিবা, ও তোমাকে এরকম ইম্পোর্ট তোমার নাম অ্যাজ একটা আচ্ছা তোমার ইম্পোর্ট করে তোমার ফাংশন ইউজ করতে পারবে। আচ্ছা এখন আমরা যেটা করি, নামপাই অনেক ইউজ হয় অ্যারিথমেটিক অপারেশনের জন্য, পাইথনের বেশিরভাগ অ্যারিথমেটিক অপারেশন নামপাই খুব এফিশিয়েন্টলি ইউজ হয় এর জন্য। হ্যাঁ মেট্রিক্স ক্যালকুলেশন, তারপর সাম, মিডিয়ান, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, অনেক কিছু ডিফল্ট ভাবে রিশেপিং দেওয়া আছে নামপাই। সো আমরা নামপাই বারবার লিখতে হবে না, আমি যদি নামপাই ইউজ করতে চাই, সো বারবার তো আমি লিখতে চাই না এত বড় একটা ওয়ার্ড, সো আমি এটাকে একটা শর্টকাট নাম দিছি এমপি। এই শর্টকাট নামটা পৃথিবীর সবাই দেয়, তুমি চাইলে অন্য কিছু দিতে পারো, তখন অন্য কিছু দিয়ে ইউজ করতে হবে ঠিক আছে। সো আমি এটাকে আমি একটা এই লিস্টটাকে একটা নামপাই অ্যারেকে অ্যারেতে বানাই ফেলতেছি ঠিক আছে। সো এনপি অ্যারে এই ফাংশনটা ইউজ করলে এটা একটা নামপাই অ্যারে হলো, এটা হলো একটা নামপাই অ্যারে। আচ্ছা
এখানেও তুমি যদি প্রিন্ট করতে চাও লিস্টের মতই তুমি এই ইন্ডেক্সিং করে প্রিন্ট করতে পারো, জিরো ইন্ডেক্সিং এ আছে। এখন নামপাই অ্যারেতে তুমি মাল্টি ডিমেনশনাল লিস্ট বানাতে, মাল্টি ডিমেনশনাল অ্যারে বানাতে পারো, যেমন এটা, এটার রো হলো দুইটা, কলাম হতো তিনটা। হ্যাঁ, সো দেখো কি রকম হয়, এই যে এরকম করে এটাকে একটা অ্যারে বানায় ফেলছে। এখন এটা একটা টু ডিমেনশনাল অ্যারে, 110 এ মনে আছে টু ডিমেনশনাল অ্যারে কিভাবে তোমরা ইটারেট করতা? জিরো ওয়ান ইন্ডেক্স মানে কি, জিরো রো এর ওয়ান ইন্ডেক্স তাহলে ওয়ান, আর ওয়ান কমা টু এটা কি হবে, সেকেন্ড রো এর থার্ড ইন্ডেক্স না সিক্স, তাহলে সিক্স প্রিন্ট হয়েছে এরকম। আর নামপাই অ্যারের একটা ডিফল্ট মানে অ্যাট্রিবিউট আছে ডট শেপ, তুমি যদি ডট শেপ কল করে প্রিন্ট দাও তাহলে তোমার শেপটা প্রিন্ট করে, যেমন এটা শেপ হলো দুইটা রো তিনটা কলাম, সো টু কমা থ্রি, রাইট? আচ্ছা, অ্যারেঞ্জ, ঠিক আছে, তুমি করতে পারো কি, এই নামপায়ের অ্যারেঞ্জ ফাংশনটা ইউজ করে জিরো থেকে টুয়েলভ পর্যন্ত যাবে দুই ঘর ইনক্রিমেন্ট করে, জাস্ট এটা দেখানোর জন্য বেশি না। আচ্ছা, এখন থ্রি কমা টু এটাকে আমি সি কই, আচ্ছা এইটা হলো আমার এখন অ্যারে, এটাকে আমি রিশেপ করব, রিশেপ করে তিনটা রো বানাবো দুইটা কলাম বানাবো। হ্যাঁ, সো আমি জাস্ট এখন ওয়ান ডিমেনশনাল আছে, এটাকে আমি টু ডিমেনশনাল না থ্রি ডিমেনশনাল বানাবো, ঠিক আছে, তিনটা রো, থ্রি ডিমেনশনাল রো, থ্রি রো না, আচ্ছা দেখছো, মানে এই ম্যাট্রিক্সটা হয়েছে তিনটা রো দুইটা কলাম, সো আমি ম্যাট্রিক্সের ম্যাট্রিক্সটাকে রিশেপ করতে পারতেছি। আবার এটাও কিন্তু চেঞ্জ হচ্ছে না, আমি সি ইকুয়াল টু যদি সি ডট রিশেপ লিখতাম তাহলে চেঞ্জ হতো। আমি আরেকটা জিনিস করতে পারি, মনে করো আমার আমার ভাল লাগতেছে না, আমি বললাম যে আমি তিনটা রো বানাবো কিন্তু যতটা কলাম হবে আমি জানি না, আমার ভালো লাগতেছে না, আমি গুনতে পারবো না তিনটা রো হলে কয়টা কলাম হবে, আমি এই মাইনাস ওয়ানটা ইউজ করতে পারবো, ঠিক আছে। মাইনাস ওয়ান করে কি, আমি তিনটা রো হবে না, তিনটা রো আমি বলে দিছি, তাহলে ও তো একাই ক্যালকুলেট করে বলে দিতে পারে যে কয়টা কলাম হবে না, সো ও একাই ক্যালকুলেট করে দুইটা কলাম বানায়, ওটা বানায় দেয়। এই মাইনাস ওয়ানটা অনেক জায়গায় ইউজ হবে তোমাদের মেশিন লার্নিং এ, সো এই জিনিসটা দেখে রাখা ভালো। একটা ভ্যালু কম থাকলে তুমি করতে পারবা, দুইটা ভ্যালু কম থাকলে ও করতে পারবে না। তুমি যদি এখানে দুইটাই মাইনাস ওয়ান দাও, বলে না আমি কিছুই জানি না তুমি করে দাও, বলবে এরর দিবে, প্লিজ। আচ্ছা তখন দেখি কি হয়, এরর দেওয়ার কথা মনে, হ্যাঁ মানে ক্যান নট রিসিভ আসবে। হ্যাঁ দেখছো, ও বলছে কি, দেখো এইটা হলো আমার, আমার কাছে চারটা ভ্যালু আছে, এখন আমি তিনটা কলাম চাচ্ছি, এটা কি সম্ভব? চারটা ভ্যালু দিয়ে তিনটা কলাম আমি কেমনে বানাবো? ও এরর দিয়ে দিবে যে না সম্ভব না ভাই, শেষ। আচ্ছা এখন আমি সিক্স সাইজের একটা, আমি সিক্স সাইজের একটা মানে কয়েকটা র্যান্ডম নাম্বার জেনারেট করতে চাই, আমি নামপাই ডট র্যান্ডম ইউজ করতে পারি, এই যে এভাবে ইউজ করে, সো জিরো টু টেন এর মধ্যে আমাকে ছয়টা র্যান্ডম নাম্বার জেনারেট করে দিল, ঠিক আছে। সো এখন আমি র্যান্ডম নাম্বার যদি, ও আরেকবার প্রিন্ট দিয়ে দেখো ডিফারেন্ট আসবে, প্রত্যেকবার ডিফারেন্ট আসবে, ঠিক আছে, কারণ র্যান্ডমলি জেনারেট করতেছে, জিরো টু টেন পর্যন্ত ছয়টা ছয় সাইজের একটা অ্যারে রিটার্ন করতেছে। আচ্ছা এখন আমি আমি ইচ্ছা মতো শেপের র্যান্ডম নাম্বারও জেনারেট করতে পারবো এটার জন্য এরকম। আচ্ছা তাড়াতাড়ি যাই, সো এই লাস্ট এটা দেখি, আমি ওয়ান টু নাইন আমার একটা অ্যারে আছে, হ্যাঁ ওটা আমি এক্স এ রাখলাম, রাইট? ওয়ান টু নাইন পর্যন্ত অ্যারেতে আছে, সো আমি যদি দুই থেকে শুরু করে দুই ঘর দুই থেকে শুরু করব, একবারে লাস্ট পর্যন্ত যাব, কিছু না দিলে লাস্ট পর্যন্ত, আর আমি প্রত্যেক দুই ঘর পর পর আমি প্রিন্ট করব, তাহলে এখানে হবে দুই থেকে শুরু করে দুই ঘর পর পর, কিন্তু
লাস্টেরটা এক্সক্লুসিভ, সো 10 প্রিন্ট করতেছ না, রাইট? এখন দেখো আমি যদি মাইনাস ওয়ান থেকে নেগেটিভ মাইনাস ওয়ান ইলেভেন পর্যন্ত যাই এবং মাইনাস ওয়ান করে ডিক্রিমেন্ট করি, তাহলে আমি পুরো একটা রিভার্স অ্যারে পাচ্ছি। আর আমি যদি মাইনাস ওয়ান থেকে মাইনাস ফাইভ পর্যন্ত যাই নেগেটিভ টু করে, আমি এরকম একটা পাচ্ছি। সো স্টেপস, সো লাস্ট হলো স্টেপ সাইজ, ফার্স্ট এর ভ্যালু হলো আমি কত থেকে শুরু করতেছি, আর সেকেন্ড এর ভ্যালু হলো কততে শেষ করতেছি, আমি কিছু না দিলে পুরাটা যাবে, ঠিক আছে? আচ্ছা মনে করো আমি, আচ্ছা আলাদা করে দোস্ত, মনে করো আমি 1 থেকে 11 পর্যন্ত প্রিন্ট করব, হ্যাঁ 1 থেকে শুরু করলাম 11 পর্যন্ত যাব, প্রত্যেকবার 2 করে বাড়াবো। এখন আমরা জানি 11 প্রিন্ট হবে না, রাইট? 2 করে বাড়বে, লাস্টে 11টা প্রিন্ট হবে না, তো মনে হয় 9 পর্যন্ত প্রিন্ট হবে এরকম, বুঝছো? এখন ওটা নেগেটিভ ইন্ডেক্সিং ও মাঝখানে ইউজ করা যায়, সো এইসব। সো মনে করো ফার্স্টে কিছু না দিলে মনে হয় ফার্স্ট থেকে শুরু করে, আর লাস্টে কিছু না দিলে লাস্ট পর্যন্ত শেষ করে, আর আমি জাস্ট বললাম এক করে করে পিছে যাও, তাহলে কি হবে? এটা মনে হয় রিভার্স হবে, দেখছো? রিভার্স প্রিন্ট হয়ে গেল। ও ফার্স্টে কিছু না দিলে জিরো থেকে, জিরো থেকে, ঠিক আছে। আচ্ছা আমি নামপাই দিয়ে জিরো র্যান্ডম নাম্বার জেনারেট করতে পারছিলাম না, এখন আমি জিরো জেনারেট করতে পারবো। সো এরকম আমি সাইজটা বলে দিব, সবগুলোতে জিরো বলে দিবে। আচ্ছা আমি দুইটা নামপাই অ্যারে অ্যাড করে দিতে পারবো, দেখো এখানে ছিল 1 2 3, এখানে 3 2 1, আমি দুইটা কনক্যাটিনেট করে দিছি, হ্যাঁ তো দুইটা যোগ হয়ে গেছে। কোনটা? ও না, এইটা হলো এক্স এও থাকবে না, ওয়াই ও থাকবে না, এটা একটা জিনিস রিটার্ন করবে, আমি যদি এটাকে না ধরি এটা হারায় যাবে। তো আমি এটাকে যদি ধরি, এটাকে কই ধরবো? জেড এ ধরবো। এখন তারপর যদি আমি জেড প্রিন্ট দেই তাহলে জেড আসবে, ঠিক আছে? ও একটা শর্টকাট আছে, শিফট এন্টার, শিফট এন্টার চাপ দিলে ওই সেলটা রান করে। আমি দেখছো এখানে বারবার রান চাপ না দিয়ে শিফট এন্টার দিতেছি, মানে তাড়াতাড়ি করার জন্য। সো একটা লিস্টের মধ্যে আমি np ডট ওয়্যার কল করে অনেক ফাংশনালিটি ইউজ করতে পারি, যেমন যেমন এইখানে আমি একটা লিস্ট বানালাম 10 পর্যন্ত, সো 0 to 10। এখন আমি একটা কন্ডিশন দিলাম যে প্রত্যেক ভ্যালু ইজ গ্রেটার দেন 4 হবে, সো যেসব ভ্যালু গ্রেটার দেন 4 ওইগুলো আমি p তে স্টোর করব, নতুন লিস্ট দিল। আচ্ছা এখানে আবার ঝামেলা আছে, এটা একটা লিস্টের টুপল দেয়, তো ওই টুপলের ফার্স্ট ভ্যালুটা আমার নিয়ে তারপর আমার দেখাতে হবে, 1 দিয়ে হয় না। আচ্ছা আমরা এখন মেশিন লার্নিং শুরু করি, অনেক পাইথন হয়েছে, আমার মনে হয় পাইথন তোমরা বাসায় দেখতে পারবা, জাস্ট দেখালাম বেসিক্স দেখালাম। এখন তাসিন মোস্তফা শুরু করবে মেশিন লার্নিং। সবাই কি টায়ার্ড? অনেক 5 মিনিট ব্রেক তো ভাবলাম 7টার সময় দিব, প্রেয়ার ব্রেক। But like kichu ki idea paoa jacche, mane we don't expect je ek workshop kore expert hoba, mane just to give you guys an idea je ki ki kora jay, right? Jemon ei je reverse er je error ei code ta, eta java te korte gele tomar koto line lagto, right? Mane era assignment dana je lab e reverse koro error, but ekhane just a single line, so this is like one of the glimpse je python koto powerful and why it's used so in so many problems. Arki
আরেকটা জিনিস বলি, মানে এমনি হয়তো বেশি তাড়াতাড়ি গেছি তো টায়ার্ড হয়ে যাওয়ার কথা অথবা, কিন্তু মানে মূলত দুই দিন ওয়ার্কশপ কেন? কারণ কি আমি দেখছি প্রত্যেকবার থার্ড দিনে কেউ আসে না, ঠিক আছে? প্রথম দুই দিন অনেক হাইপ থাকে, অনেক মানুষ আসে, তো আমি চাইছি যে মানে হাইপের মধ্যেই শেষ করে দেওয়া, হাইপের মধ্যে শেষ করে দিব জিনিসটা, অনেক ভাল লাগবে, সবাই বলবো অনেক কিছু শিখছি, আমরা বলবো অনেক মানুষ ছিল, কেউ সবাই আসছে, এটাই তো মানে। আর আরেকটা জিনিস, থার্ড ডে তে আমাদের প্রিপারেশন নিতেও ভাল লাগে না, ঠিক আছে? তো এই যে তাসিম মোস্তফা, ওকে দেখো মনে হয় সারা রাত ঘুমায় নাই, তোমাদের জন্য প্রিপেয়ার হয়েছে আজকের জন্য, ঠিক আছে? তো ও অনেক ডেডিকেটেড আজকের জন্য, কারণ ওর একদিন প্রেজেন্ট করা লাগবে, বাট মনে করো ওকে যে 10 দিন প্রেজেন্ট করতে দিলাম, ও কি বলবে, আরে কি পোলাপাইনরা করব, পড়াশোনা করে বাঁচি না, এই এটাই। এটার জন্য খুব কন্ডেন্সড, তোমাদেরও টাইম খেতে চাই না, আমরা আমাদেরও টাইম নষ্ট করতে চাই না, এর জন্য দুই দিন ওয়ার্কশপ দিছি, কিন্তু ভালো লাগতেছে নাকি? আচ্ছা অনেকে তো লেটে আসছো, তো যারা লেটে আসছিলা তারা কি দেখছো এখানে আমি একটা লিংক দিছি, এই লিংকে ক্লিক করলে তুমি এই স্লাইডে আসতে পারবা, ঠিক আছে? স্লাইডে আমরা অনেক জিনিস শেয়ার করতেছি, যেমন আজকে কোডটা আমরা ওখানেই করছি, তোমরা ওখানে আমাদের সাথে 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 রান করে দেখতে পারতেছিলা যারা স্লাইড ফলো করছো। তো তোমরা, আমি রেকমেন্ড করি সবাই স্লাইডে আসো, তাহলে ফলো করতে পারবা। হ্যাঁ হ্যাঁ, ওয়েট করতেছি। হ্যালো, সবাই অ্যাটেন্ডেন্স দাও। কিন্তু আমি চিন্তা করি যে আমাদের সময় কিন্তু এত ফ্যাসিলিটি ছিল না, অ্যাটেন্ডেন্স দিতে থাকো আর কথা শুনতে থাকো। আমাদের সময় যদি এরকম মানে তাসিন ভাইয়ের মতো একটা জোস মানুষ এসে আমাকে ডেটা সায়েন্স শিখায় দিত, আমার এত টাইম লাগতো না শিখতে, আমি অনেক আগেই পারতাম, অনেক এখন আরো বড় বড় জিনিস করতাম। কিন্তু আমাদের সময় এই সুযোগটা ছিল না, আমাদের এরকম রিসার্চ ল্যাব ছিল না, আমরা মারামারি করে লুকায় থাকতাম ক্লাসের মধ্যে, যাতে ব্লেন্ড ইন করতাম, কম্পিউটার ইউজ করতাম এভাবে। সো তোমরা অনেক সুযোগ পাচ্ছ, আশা করি মানে কাজে লাগাবা। আর সবার মেশিন লার্নিং করা লাগবে না, কারণ মানে যে যেটা পছন্দ করো। ও হ্যাঁ, এটা বলি, থিসিসে হ্যাঁ একটু আগে থেকে চিন্তা করো তুমি কি করতে চাও, রাইট? কারণ আমার আমার থিসিস নিয়ে বলি, আমার থিসিসটা হচ্ছে স্টক মার্কেট ট্রেডিং করা ইউজিং মেশিন লার্নিং। মানে আমি ডিসাইড করব কয়েকটা ডেটা দেখে যে আমি এই স্টকে লং যাব না শর্ট যাব না কিছুই যাব না। সো আমি অ্যালগোরিদমিক ট্রেডিংটা করতে খুব চাচ্ছিলাম, কারণ চিন্তা করলাম যে আজকে আমি কোড করে যদি টাকা কামাতে পারি এটা তো অস্থির হবে, রাইট? এইটা আমার চিন্তা ছিল। আরেকটা চিন্তা ছিল যে মানে একটা মেশিন বানাবো যেটা অটোমেটিক ঘুরে ঘুরে রিসাইকেল করবে জিনিস। সো আমি দুইটা আইডিয়া নিয়ে খুব মানে চিন্তা করতাম অনেক, যে হ্যাঁ এটা বানাবো এটা বানাবো, যখন আমি 6 সেমিস্টার অথবা 7 সেমিস্টারে ছিলাম। তারপর আমি চিন্তা করলাম কার কাছে করব, তো দেখি মাহবুব স্যার ফাইন্যান্সিয়াল ডেটা নিয়ে, ও মাহবুব স্যার কিন্তু সব সব ইয়া করে না, ওনার স্পেসিফিক টপিক আছে, উনি ফাইন্যান্সিয়াল নিয়ে করে, উনি মানে উনি স্পেসিফিক কিছু জিনিস নিয়ে করে। তো তুমি মনে করো একটা জিনিস পছন্দ করলা, মাহবুব স্যার বলবে না এটা এটা আমি পারি না, এটা আমি করাবো না, কারণ তোমারও লাভ হবে না ওনারও লাভ হবে না, উনি পারে না, মানে ওই ওই টপিকটা স্যার ইন্টারেস্টেড না, তা কি তোমার জন্য শিখবে ওটা না? সো সো না, মানে এই জিনিসটা যে তোমাকে বুঝতে হবে এক এক ডোমেইনে এক এক ফ্যাকাল্টি কাজ করে, হ্যাঁ প্রত্যেক ফ্যাকাল্টি অনেক কিছু পারে, হ্যাঁ। সো তোমাকে দেখতে হবে তোমার জন্য তোমার ডোমেইনে কোন ফ্যাকাল্টি ভালো, ঠিক আছে? আগে তোমার সব ডোমেইন এক্সপ্লোর করতে হবে। সো এক্সপ্লোর করার একটা ভালো ওয়েবসাইট আছে, ফ্রি টিউটোরিয়ালস ইউএস, গুগল করবা, লিখে দে তো ফ্রি টিউটোরিয়ালস ইউএস, মনে থাকবে তো ফ্রি টিউটোরিয়ালস ইউএস, গুগল করলে একটা বলো ভাইয়া কোন ফ্যাকাল্টি কোন পার্টিকুলার ফিল্ডের উপর ইন্টারেস্টেড, এটা কি কোনো লিস্ট দেওয়া আছে যে পার্টিকুলার এই ইন্টারেস্টেড মানে এই ইয়া করবে?
or something like that? Thank you for the question. So, হ্যাঁ ডিপার্টমেন্টে লিস্ট দেওয়া আছে কোন ফ্যাকাল্টি কোন রিসার্চ গ্রুপের লিডার। এখানে দেখো লেখা আছে কমন ফর অল, এই যে ডেটা সায়েন্স, এটা হলো ডেটা অ্যানালিস্টরা বসে, এটা হলো হোসেন আরিফ স্যার, তারপর বায়োইনফরমেটিক্স, এখানে ওই ও এখন সরায় দিছে। আচ্ছা মানে তুমি তুমি ডিসিওর কাছে গিয়ে জিজ্ঞেস করো যে এই যে এখানে দেখো লিস্ট আছে, এখানে কোন টপিক তোমার পছন্দ এই এখানে, কিন্তু এখানে ফ্যাকাল্টির নাম নাই। মানে ওয়েবসাইটে সব প্রফেসরদের ইভেন লাইক সব লেকচারারদেরও একটা প্রোফাইল আছে, রাইট? ওইখানে ওদের এডুকেশন থেকে শুরু করে অ্যাওয়ার্ডস, অনার্স, ইভেন রিসার্চ ইন্টারেস্টটাও লেখা ইন ডিটেইলস। সো জাস্ট গোইং টু দ্য ওয়েবসাইট, গোইং টু দেয়ার প্রোফাইলস, রিসার্চ ইন্টারেস্ট, ওইখানে সব পেয়ে যাবে। আর আমি আরেকটা অ্যাডভাইস দিতে চাই। Okay, everyone, ready? Sure. সবাই কি কোডে আসছো? এখন যদি তোমরা এটা আমার সাথে রান করতে চাও, তোমাদের কি করতে হবে? ফার্স্ট গো ইন টু ক্যাগল। অ্যাকচুয়ালি জাস্ট এই যে তোমাদের একটা কার্নেল খুলে, এই কার্নেল তো খোলাই আছে, এখানে অ্যাড ডেটা সেট যে অপশনটা, এখানে অ্যাড ডেটা সেট ক্লিক করবা। দেন দিস ইজ জাস্ট নর্মাল ডেটা সেট, নট ফ্রম আ কম্পিটিশন। সো এখানে জাস্ট তোমরা সার্চ ডেটা সেটসে গিয়ে সার্চ দিবা অ্যাকিউট লিভার ফেলিয়ার, ঠিক আছে? এই যে এই ডেটা সেটটা, এটা জাস্ট অ্যাড করে নাও, এই অ্যাড ক্লিক করে অ্যাড করে নাও। সো আমারটা অলরেডি অ্যাডেড আছে, তো আমি আর এটা করছি না। আচ্ছা, সো ফার্স্ট অফ অল এই যে এই ওয়ার্ক স্পেসে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডেটাটা আছে, রাইট? সো এখানে ক্লিক করলে সো দিস গিভস আস লাইক অ্যান ওভারভিউ আর কি। হ্যাঁ, আচ্ছা এটা এখন আর দরকার নেই। সো আমরা একদম কোডে চলে যাই। সো একটা ডেটা সেট কে ইটস বেসিক্যালি একটা এক্সেল শীটে একটা মানে রেকর্ড স্কিপ করা আর কি। হ্যাঁ, একটা এক্সেল শীট ইজ কাইন্ড অফ এ ডেটা সেট আর কি। হ্যাঁ, তো ওইভাবে চিন্তা করো, তো একটা ডেটা শীট কে আমি আমার তো ফার্স্টে রিড করতে হবে, ইটস ইন মাই ওয়ার্ক স্পেস এখানে, বাট এটা আমার আইডি তে রিড করতে হবে যাতে আমি এটাকে ফার্দার প্রসেস করতে পারি, রাইট? সো উইটার জন্য উই ইউজ আ ফাংশন লাইক দিস। এখানে পিডিটা আসছে কোথা থেকে? এই যে এখান থেকে আমি আমার লাইব্রেরিটা এখানে ইম্পোর্ট করে ফেলেছি। প্যান্ডাস ইজ আ কাইন্ড অফ ইজ এ প্যাকেজ, ইজ এ পাইথন প্যাকেজ, যেটা এই যে নামপায়ের মতন প্যান্ডাস এর ডিফারেন্ট ডিফারেন্ট তোমার ফিচার্স আছে। এটা বেসিক্যালি ইউজ হয় ডেটা প্রি প্রসেসিং এর processing এর ক্ষেত্রে আর কি। সো read csv is just one function for pandas, ঠিক আছে? তো এই read csv ফাংশনটা দিয়ে ভিতরে আমি কি পাস করছি আমার এই ডেটা সেটের ডিরেক্টরি। এই ডিরেক্টরিটা কোথা থেকে পাবো? এই যে এই ওয়ার্ক স্পেসে alf data.csv তে ক্লিক করলে আমার এই যে এই জায়গাটায় জাস্ট কপি পেস্ট, অথবা এই যে কপি টু ক্লিপবোর্ড অপশনটা আছে, এটা জাস্ট ক্লিক করলেই আমার জিনিসটা কপি হয়ে যাবে। তারপর আমি এটা ক্রস করে এখানে জাস্ট একটা ক্যারেক্টারের মধ্যে কোটেশনের মধ্যে পেস্ট করে দেব। আচ্ছা, সো দিস ইজ এই লাইনটা হ্যাজ বিন, আচ্ছা এটা এটা পরে এক্সপ্লেইন করা হবে। হ্যাঁ, সো আচ্ছা
সো আমি কি করছি এই লাইনটাতে ফার্স্ট লাইনটাতে ডিএফ নামের একটা ভ্যারিয়েবলে অ্যাজ উই নো পাইথন তো ডিফারেন্ট ডিফারেন্ট ডেটা টাইপস নিতে পারে আমাদের স্পেসিফাই করতে হয় না সো এই ডেটা ফ্রেমটা বা ডেটা শিটটা হোয়াট এভার ইউ কল ইট মানে পাইথনে এটাকে বলে কিওয়ার্ডটা ইজ ডেটা ফ্রেম অলরাইট এই ডেটা ফ্রেমটা আমি ডিএফ ভ্যারিয়েবলে নিয়ে নিচ্ছি তারপর কি করছি ডিএফ ডট হেড ডিএফ ডট হেড কি করে আমার হেড কি মাথা রাইট মাথা থেকে শুরু করে আমি ভিতরে টেন পাস করলে প্রথম দশটা রো বা প্রথম দশটা স্যাম্পল ইন মেশিন লার্নিং টার্মস উই কল ইচ রো আ স্যাম্পল ওকে তো আমাকে ফার্স্ট দশটা স্যাম্পল দেখাই দেবে প্রিন্ট করবে বা শো করবে বাট লাইক ডিফল্ট এখানে আবার চেঞ্জ করা যায় তুমি ডিফল্ট ইয়ারটা হচ্ছে ফাইভ ঠিক আছে ডিফল্ট ভ্যালুটা ডিএফ ডট হেড এর মধ্যে ইজ ফাইভ সো ফাইভ এজ ইন জিরো থেকে ফোর বিকজ উই নো পাইথনে লাস্ট লাস্ট নাম্বারটা এক্সক্লুসিভ রাখে আর কি তো এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি উই আর হ্যাভিং লাইক আ গ্লিমস অফ দ্য ডেটা সেট রাইট আমি যদি এখানে টেন দিই তাহলে প্রথম দশটা জিরো থেকে নয়টা জিরো থেকে নাইন দশটা স্যাম্পলস আমাকে ডিসপ্লে করবে তো এখান এটা আমার লাভ কি আমি একদম ফার্স্ট ডে রিড করার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি আমার কি কি ফিচার্স আছে ফর এক্সাম্পল এই ডেটা সেটটাতে হোয়াট উই আর ডুইং ইজ উই আর প্রেডিক্টিং ইফ আ পারসন হ্যাজ a liver failure or not theek ache this is our problem this is our machine learning problem to predict if a person has a liver failure or not so this is under a classification ta ami mane eta label ta ami alf feature tar under e dekhte parchi acute liver failure alf so zero alf alf er under value ta zero mane a person tar liver failure nine is safe right one mane লিভার ফেলিয়ার আছে এই দশটার মধ্যে একটা তো নাই বাট নিচে আরো আছে এই যে এখানে যেমন একটা পেলাম যে একজনের লিভার ফেলিয়ার এরকম আরো মানে অনেক আছে আচ্ছা অনেকে ডেটা সেটটা পাচ্ছ না কারণ তোমরা অ্যাড ডেটা সেট করো নাই অ্যাড ডেটা সেট করে নিতে হবে লিভার ফেলিয়ারে মানে ফোল্ডার আছে এখানে এই যে এটা এটা তোমাদের হয়তো তোমাদের একটু ক্লিক করলে এটা আসবে বুঝছো এটার ভিতর তোমরা হচ্ছে এক্সেল এক্সটা পাচ্ছ আসে না আসতেছে না আচ্ছা হোয়াট ইউ ক্যান ডু ইজ এটা মানে এমনিতে ইউজুয়ালি কি ধরো এক্সেল এস এক্স ফাইল থাকলে তোমরা এটা ডাউনলোড করে কোন একটা কনভার্টার ইউজ করে সিএসভি ফাইল নিয়ে আবার আপলোড করতে পারো আর কি বুঝছো সো আমি বুঝলাম না কেন আসতেছে না মানে আমার চলে আসছে ডাইরেক্ট ডাউনলোড করে সিএসবি ফাইল হিসেবে সেভ করবো দেখতে হবে তারপর আবার আপলোড করে দেবো আর কি ঠিক আছে এখন তোমরা ওটা চেঞ্জ করে করো বেশি মানে বেশি চেঞ্জ করতে পারবে না ঠিক আছে সো বাসা গিয়ে ট্রাই করো চেঞ্জ করার বাসা আমরা একটা হোমওয়ার্ক দিয়ে দেব তোমাদের আচ্ছা সো এই ডেটা সেটটাতে হোয়াট হ্যাপেন্ড ইজ একটা মানুষ বা আ গ্রুপ অফ পিপল কি করলো ধরো একটা হসপিটালে গিয়েছে অর একটা ক্লিনিকে অর আ নাম্বার অফ ক্লিনিকস ঠিক আছে ওখানে গিয়ে গিয়ে সার্ভে করতেছে যে একটা মানুষের each row is 1% ঠিক আছে একটা মানুষের এজ কত ধরো 65
ওই পার্সেন্টের জেন্ডার কত, এরকম রিজন কোন রিজন থেকে, ওয়েট, হাইট, ব্লাড প্রেশার লেভেল, এসব সব রেকর্ড করলো, রাইট? রেকর্ড করে ওই ওইটা হচ্ছে একটা প্রিভিয়াস পেশেন্ট, ঠিক আছে? ওইটা ও ওর থেকে জানলো, জিজ্ঞেস করলো যে আপনার কি লিভার ফেলার ছিল, আপনার এরকম কি কোনো হিস্ট্রি আছে? তো ফার্স্ট পার্সনটা বললো নাই, সো জিরো, রাইট? তো এভাবে এরকম অনেক 8000 সামথিং পার্সনের ডেটা সেট এটা, তো এরকম সার্ভে করে এই ডেটা সেটটা বানানো। তো এটা এটা বানানোর উদ্দেশ্যটা কি? একটা রিজন হতে পারে যে এই এতগুলা পার্সনের মেডিকেল হিস্ট্রি উপর আমার একটা মডেল বানায়, ওই মডেলটাকে ট্রেন করে আমি প্রেডিক্ট করতে পারবো। ধরো আমার নতুন একজন পেশেন্ট আসলো, নতুন ওই পেশেন্টটার আমি জিজ্ঞেস করলাম আপনার এজ কত, জেন্ডার কি, কোন কোথা থেকে আসছেন, ওয়েট, হাইট, এরকম ডিফারেন্ট ফিচার্স গুলা ভ্যালু ওর থেকে কালেক্ট করলাম। তারপর আমি ওকে আমি প্রেডিক্ট আমার এই মডেলটা ইউজ করে, এই মেশিন লার্নিং মডেলটা ইউজ করে এই ভ্যালুগুলো ওই মেশিন লার্নিং মডেলে ফিট করে বলে দিতে পারবো ওই মেশিন লার্নিং মডেলটা আমাকে কি আউটপুট দিবে, ALF 0 নাকি 1, রাইট? আই একটু অ্যাড করব যে মেশিন লার্নিং মডেলটা আমাকে একটা ফাংশন রিটার্ন করতে হবে, ফাংশন রিটার্ন করবে, ফাংশনটা আমাকে বলবে 0 না 1। আর আরো বেটার এক্সাম্পল হলো যে মনে করো এই নতুন পারসনটা ওর কাছে টাকা নাই কিন্তু লিভার ফেলিয়ার টেস্ট করার জন্য অনেক টাকা লাগে, বাট ও জাস্ট ওর ডেটাগুলো থেকে ডাক্তার ওকে বলে দিবে যে তোমার কিন্তু 70% চান্স আছে লিভার ফেলিয়ার হওয়ার। সো এরকম ক্ষেত্রে কাজে আসতে পারে এই জিনিসটা। তাহলে আরো হেলদি ডায়েট, এক্সারসাইজ, মানে জাস্ট এরকম টাইপের প্রবলেমের জন্য ইউজ করা যেতে পারে আর কি। হ্যাঁ, সো এখন আমরা বুঝতেছি যে কেন, মানে আমরা মানে প্রবলেমটা কি, রাইট? প্রবলেমটা কি আর সলিউশনটা আমরা প্রেডিক্ট করতে যাচ্ছি, রাইট? বুঝা যাচ্ছে? আচ্ছা আমি বলি, আজকে তোমাদের এই কোড গুলা ট্রাই করা লাগবে না, তোমরা জাস্ট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের যে লিঙ্কটা আছে লিঙ্কটা ক্লিক করলে তোমাদের আউটপুট জেনারেটেড হওয়া একটা কার্নেল পাবা, ওইটা দেখে দেখে তোমরা আজকে দেখো আর দেখো সামনে চেঞ্জ করলে কি চেঞ্জ হয়। এই এই পুরো ভিডিওটা আমরা কিন্তু ইউটিউবে আপলোড করে দিব, প্লাস তোমাদের অ্যাসাইনমেন্টও দিব, ওই অ্যাসাইনমেন্টে তোমরা কাজ করো। আজকে তোমরা কাজ করতে গেলে মানে অনেক টাইম লেগে যাবে, তো তাড়াতাড়ি শেষ করে দিতে চাচ্ছি। আচ্ছা, তারপর তো আমি ডেটা সেট রিড করলাম, দেখলাম, রাইট? তারপর আমি একটা আইডিয়া পাওয়ার জন্য যে আমার ডেটা সেটের শেপটা কি, মানে আমার কয়টা রো কয়টা কলাম আছে, এটা করার জন্য আমি একটা অ্যাট্রিবিউট ইউজ করতে পারি। ডিএফটা হচ্ছে আমার ভ্যারিয়েবলটা যেটা নিয়েছিলাম, রাইট? ইফ ইউ গাইজ রিমেম্বার, যেখানে আমরা রিড করেছিলাম, ওই ভ্যারিয়েবলটার একটা অ্যাট্রিবিউট হচ্ছে শেপ। শেপটা আমাকে কি দেয়, নাম্বার অফ রোস কমা নাম্বার অফ কলামস। এটা যদি আমি রান করি, দেখো আমি ওই যে বললাম না 8000 সামথিং আমি বলতে পারি নাই, কিন্তু এটা দিয়ে আমি ডিরেক্টলি দেখতে পারতেছি যে 8785টা রো আছে, মানে কি 8785টা পেশেন্টের সার্ভে ডেটা আছে আমার কাছে, আর 30টা অ্যাট্রিবিউট ইনক্লুডিং দ্য টার্গেট লেভেল। টার্গেট লেভেলটা কি, আমার ALF, মানে আমি যেটা প্রেডিক্ট করতে যাচ্ছি, রাইট? ওকে, মুভিং অন, উই হ্যাভ অ্যানাদার মেথড, এই এই ডিএফ ভ্যারিয়েবলটার যেটা উইল গিভ মি, দেখো কি দিবে, আ লট অফ ইনফরমেশন অ্যাকচুয়ালি, যেমন আমার কয়টা এন্ট্রি, তারপর টোটাল কলামস, তারপর প্রতিটা ফিচারের কয়টা ভ্যালু আছে এবং ওইটার টাইপ কি, রাইট? যেমন এই যে 8785টা এরকম ভ্যালু দেওয়া আছে ইন্টিজার, ওই টাইপগুলো হচ্ছে ইন্টিজার, অ্যান্ড উই ক্যান নাও সে যে বাই সিইং ম্যাচিং দিস অ্যান্ড দিস যে এই ফিচারটার মধ্যে কোনো নাল ভ্যালুস নাই। এমন হতে পারে না সার্ভে করার সময় যে ধরো একজনের এজ কেউ ডিসক্লোজ করতে চাচ্ছে না, অথবা মিস্টেক হতে পারে, রাইট?
এসব কিছু কিছু কারণে আমাদের কোন নাল ভ্যালু চলে আসতে পারে। যেমন দেখো এই যে বডি ম্যাস ইন্ডেক্স বিএমআই, রাইট, দেখো 8495টা মাত্র ভ্যালু, রাইট, তার মানে আমি বুঝতে পারতেছি যে 8785 থেকে 8495 অ্যারাউন্ড 200-300টা ভ্যালু কম আছে। তো 200-300টা মানুষের বিএমআই ভ্যালু রেকর্ড করা হয়নি। তো এরকম প্রতিটা ফিচারে আমরা দেখতে পারতেছি। তারপর আমরা আরো কি ইনফার করতে পারতেছি যে এগুলো হচ্ছে নিউমেরিক্যাল ভ্যালু, যেগুলো ফ্লোট আর ইন্ট ইন্টিজার, আবার যেগুলো অবজেক্ট ওইগুলো হচ্ছে আমার স্ট্রিং হতে পারে, রাইট, ওইগুলোকে আমরা কি বলি ক্যাটেগরিক্যাল ফিচার্স বলি, আর যেগুলো নিউমেরিক ওইগুলোকে নিউমেরিক্যাল ফিচার্স বলি। Why is this distinction important? It is asked this time because amra ei dui type of feature ke ek ek bhabe handle kori, right, karon amar model ta emon je mane model ta dui type er variable ke different bhabe interpret kore, ei jonno dui bhabe amaderke preprocess korte hoy ei dui type er feature ke, numerical and categorical. Thik ache, acha, so ami last e ekdom dekhte parchi, দেখো আমি কিন্তু এটা দেখে কিছু বুঝতে পারতাম না, কিন্তু এই ডট ইনফো ইউজ করে আমি দেখতে পারতেছি কি আমার ALF যেটা টার্গেট লেভেল, টার্গেট লেভেলে 6000টা এন্ট্রিজ, তার মানে কি কতগুলো এন্ট্রি মিসিং, রাইট। আমি কিন্তু DF ডট হেড দিয়ে আমি এসব কিছু বুঝতে পারতাম না যে মিসিং ভ্যালু আসে, রাইট, সো দিস মেক্স ইট ইজিয়ার ফর আস। এখন তার মানে কি আমার যদি লেবেলই না থাকে আমি ট্রেন করব কিভাবে, রাইট, ফিচারস আছে বাট লেবেল নাই, আমার মডেলটাকে তো আগে ট্রেন করতে হবে, শিখাতে হবে, অ্যানসার কোয়েশ্চেন অ্যানসার কোয়েশ্চেন অ্যানসার দিয়ে দিয়ে শিখাতে হবে, রাইট, তো সেটা তো নাই অনেকগুলা এন্ট্রিজ এর জন্য। আবার যেসব এন্ট্রি লেবেলই নাই ওটা দিয়ে তো ট্রেনও করতে পারবো না ভ্যালিডিটও করতে পারবো না, সো ওইসব রেখে লাভ আছে না? তাহলে আমার এখানে মূলত 6000টা এন্ট্রি আমি রাখতে পারবো, এটা বুঝতেছো? যে ওগুলা টার্গেটই নাই ভাই, ওগুলা দিয়ে আমি কি করব, এটাই জিরো না কিছুই দেওয়া নাই, মানে মানে এন্ট্রি দেওয়া ব্ল্যাঙ্ক, ওটা দিয়ে কিছু হবে না? মানে পাইথনে মানে এই যে মেশিন লার্নিং এর ডেটা সেট গুলোতে মিসিং ভ্যালু গুলো নেন NaN, এটা একটা লাইক কিওয়ার্ড, ওইভাবে ডিনোট করা হয় যে ওইটা মিসিং, সার্ভের সময় ওইটা রেকর্ড করা হয়নি, এটা মানে জিরো না কিন্তু। হ্যাঁ আচ্ছা, সো আমরা কি করতেছি এই ফাংশনটা ইউজ করে DF ডট ড্রপ NA, এই ফাংশনটা কি করে যে একটা স্পেসিফিক ফিচার অথবা মাল্টিপল ফিচার্স, যেমন এখানে আমি সাবসেটের ভিতর সাবসেট একটা প্যারামিটার সাবসেটের ভিতর ALF ফিচারটার নাম পাস করে দিচ্ছি, ওই স্পেসিফিক ফিচারের যতগুলা নাল ভ্যালুজ আছে ততগুলা নাল ভ্যালুর রো গুলা পুরো রো আমাকে ডিলিট করে দিবে, ড্রপ করে দিবে ডেটা সেট থেকে, কারণ ওইগুলা দিয়ে তো আমি কিছু করতে পারতেছি না, রাইট, কারণ আমার টার্গেটই তো নাই, টার্গেট না করলে আমার ট্রেনিং এ কাজ হবে না, কাজে লাগবে না। আরেকটা জিনিস হচ্ছে আমার অ্যাক্সিসটা মেনশন করে দিতে হবে, অ্যাক্সিস কি, অ্যাক্সিস জিরো মানে হচ্ছে আমার রো, আর অ্যাক্সিস ওয়ান দেওয়া মানে হচ্ছে কলাম। এর জন্য আমি অ্যাক্সিসটা জিরো দিছি এখানে, সো এটা রান কর, রান করে এটা শেপটা দেখ। এখন এটা শেপ কি আমরা জানি 6000টার ALF ভ্যালু আছে, তাহলে এটা শেপ এখন 6000 হওয়া উচিত না, বাকিগুলো ড্রপ হয়ে গেছে, সো দেখো শেপ 6000, দেখছো শেপটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, ফিচার কিন্তু 30 কিন্তু নাম্বার অফ রোস পার স্যাম্পলস ইজ নাও 6000। আচ্ছা ড্রপ এনেটা, ড্রপ এনেটা কি করে, ড্রপ এনেটা হলো নাল ভ্যালু যেসব জায়গায় নাল ভ্যালু আছে ওই সবগুলো ড্রপ করে দেয়। এখন ওই সব কলাম ড্রপ করব নাকি রো ড্রপ করব, এটা আমার স্পেসিফাই করে দিতে হবে। করে দিব
পেশেন্ট ডিলিট হয়ে যাবে কারণ ওই পেশেন্ট দিয়ে তো আমার কোনো কাজ নাই যে জানেই না ওর মানে ওই রোগ আছে নাকি, তাহলে আমি কি করব ওকে দিয়ে? কলাম ডিলিট করলে আমার পুরো একটা ফিচারই ডিলিট হয়ে যাবে, আমি তো ফিচার ডিলিট চাচ্ছি না, এলএফ পুরাটাই ডিলিট হয়ে যাবে, তাহলে আমি হ্যাঁ 30টা ফিচার 30টা কলাম মানে কলামগুলো ফিচার আসলে 29টা ফিচার কারণ একটা হলো টার্গেট আমার। ধরো এখানে 52 51, এখানে ছিল 36 30, আমার এখানে কি হয়ে যাবে 52 50 36 30, আর ALF হচ্ছে 01। ঠিক আছে, মানে বুঝাচ্ছে কি হচ্ছে, জাস্ট এ রোটা ডিলিট হয়ে যাচ্ছে, নিচের গুলা উপরে উঠে যাচ্ছে, আর নাম্বার অফ রোসটা উই অর্ডারে 01 আবার উই অর্ডারে বসে যাচ্ছে। ফাংশন আছে তোমরা গুগল করলেই পাবা, আর মানে ইউজ করতে যত ইউজ করবা, যত মেশিন লার্নিং প্র্যাকটিস করতে থাকবা, দেখবা এগুলো তোমরা এমনি পারতেছো। তারপর আগে যাবো, আচ্ছা সো নেক্সট আপ, আমি এখন জাস্ট আমি মানে ALF এর ন্যান ভ্যালু গুলো তো আমি হ্যান্ডেল করলাম রাইট, এখন অন্য ডিফারেন্ট ফিচারের মধ্যে তো আমার ন্যান ভ্যালু থাকতে পারে। ধরো আমি একজনের এজ ও ডিসক্লোজ করতে চাই না, ওর এজটা এন্টার করা হয়নি, বা 10 জন করে নাই, 20 জন করে নাই, তখন কি হবে? তখন ওইগুলাকেও আমার ড্রপ মানে এখন এভাবে ড্রপ করে দিলে কি হবে? সবই মানে এমন হতে পারে যে সব ড্রপ হয়ে যাচ্ছে, মানে একদম ট্রেনিং এর জন্য অনেক কম স্যাম্পল রয়ে গেছে। তাহলে এটা ওভারকাম করার জন্য আমরা একটা লাইক একটা আমাদের ইন্টুইশন থেকে বলতে পারি যে আমার এতগুলা এই 8000টা ডেটা স্যাম্পলস আছে, একটা ধরো মিসিং বা 4টা 5টা মিসিং, হ্যাঁ ওই 4টা 5টা উইল বি আ রিপ্রেজেন্টেটিভ অফ দ্য হোল সেট রাইট। আমরা এটা লাইক ইন্টুইশনটা আসতেই পারে, তো আমরা ওই রিপ্রেজেন্টেটিভ মানে ওই একটা অ্যাপ্রক্সিমেশন কিভাবে করতে পারি? এনিবডি? আচ্ছা টাইম না খাই দোস্ত, আমি বলি ওই মিন ভ্যালু দিয়ে রিপ্লেস করে দিব, যেগুলো খালি আছে মিন ভ্যালু বসায় দিব। আর মিন বা মিডিয়ান এটা ডিপেন্ড করবে তোমার ফিচারটা কি, হ্যাঁ ফিচারটার উপর। ঠিক আছে, এটা ইন ডিটেইলস যে যাচ্ছে না, এগুলো মানে একটু দেখতে হবে নিজে, হবে না তোমার জিনিসটা চিন্তা করতে হবে যে আচ্ছা এইচটা মিন ভ্যালু দেওয়া যায়, কিন্তু অনেক ক্ষেত্রে মিন ভ্যালু দেওয়া যায় না, যেমন মানে ধরো নাম্বার অফ হাউসেস অফ আ পারসন, হ্যাঁ এরকম, অথবা মনে করো ইফ হি হ্যাজ ডায়াবেটিস অর নট, সো যেহেতু অ্যান্সার দেয় নাই আমরা ওগুলোকে জিরো বানায় দেই, কারণ আমি তো বলতে পারবো না যে মিন ভ্যালু ডায়াবেটিস হওয়ার মিন ভ্যালু দিয়ে আমি রিপ্লেস, সো আমি জাস্ট জিরো দিয়ে দিলাম ডায়াবেটিস নাই। এক এক ভাবে এক এক প্রবলেম হ্যান্ডেল করতে হবে, বেসিক্যালি ফিচার মানে সবগুলা কম্পিটিশনেই মানে ক্যাগলে প্লাস ডেটা সেটের সাথে একটা ফিচারের ডেসক্রিপশন দেওয়া থাকে। হ্যাঁ তোমরা যদি ডেটা সেট ডেসক্রিপশনে যাও ক্যাগল এর মধ্যে, ওইখানে ইভেন সবগুলা ফিচারের একটা করে ডেসক্রিপশন দেওয়া থাকে, ওই ডেসক্রিপশনটা পড়ে তোমার বুঝতে হবে অ্যাকচুয়ালি, হ্যাঁ যে আমি যেগুলো ন্যান ভ্যালু ওইগুলা কি আমি ইম্পিউট করব মিডিয়ান বা মিন ভ্যালু দিয়ে নাকি জিরো করে দিব, এটা তোমার বুঝতে হবে। দিস ইজ পার্ট অফ ইয়োর ওয়ার্ক অ্যাজ এ ডেটা সায়েন্টিস্ট, যে এই জিনিসটা ইনফার করা যে কি কোন ভ্যালুটা দিয়ে ইম্পিউট করলে বেটার হবে ফর মাই মডেল or will be a representative of my actual population. ঠিক আছে, তো এখানে দিস ইজ জাস্ট একটা আরেকটা তোমার মেথড যে আমি চেক করতেছি যে পুরো আমার হোল ডেটা ফ্রেমটার মধ্যে কোনো নাল ভ্যালু আছে নাকি না। হ্যাঁ এটা যদি আমি আগে না শুধু কলাম না মানে সবগুলা ইয়ার জন্যই প্রতিটা সেল দেখে, এটা যদি আমি আগের ইয়াতে করি
দেখো কি রিটার্ন করবে, যে প্রতিটা সেলে আমার নাল চেক করতেছে যে নাল ভ্যালু আছে নাকি না, ওইটা কি নাল নাকি। দেখো অনেকগুলা ফলস, কিন্তু কই কই ট্রু কই ট্রু কই, এই যে ট্রু, তার মানে এই সেলগুলোতে ন্যান ভ্যালু ছিল, রাইট? তো এটা তো মানে একসাথে দেখাটা একটু ইজ ডিফিকাল্ট, রাইট? তো আমি কি করতেছি যে এখানে এটার সামটা বের করতেছি যে কয়টা ন্যান ভ্যালু, যাতে লাইক একটা আইডিয়া পাওয়ার জন্য, রাইট? সামটা আমি তো রো ওয়াইজও করতে পারি, কলাম ওয়াইজও করতে পারি, বাট ডিফল্ট ভাবে সামটা কলাম ওয়াইজ হয়ে যায়। সো আমরা কোন প্যারামিটার দিতেছি না, অ্যাক্সিস ইজ ইকুয়াল 0 অথবা অ্যাক্সিস ইকুয়াল 1 হওয়া উচিত এখানে, না দিলেও হবে। সো এখানে দেখতেছি যে প্রতিটা ফিচারের মধ্যে কয়টা ন্যান ভ্যালু এটা আমাকে রিটার্ন করছে। টোটাল আন্ডারস্কোর মিসিং ভ্যালু ইজ জাস্ট একটা ভ্যারিয়েবল, জাস্ট একটা ভ্যারিয়েবল, ইট ক্যান বি ইওর নেম ইফ ইউ ওয়ান্ট। হ্যাঁ, বাসায় গিয়ে দেখো। সো আবার এখানেই অ্যাকচুয়ালি দিয়ে দেয় ডি টাইপটা, মানে ডি টাইপটা অ্যাকচুয়ালি দেয় যে ওইটার ভিতরের ভ্যালুগুলোর টাইপ, ঠিক আছে? পুরো জিনিসটা টাইপ না, ঠিক আছে? এসব একটু নিজে ইউ হ্যাভ টু প্লে অ্যারাউন্ড, ঠিক আছে? আচ্ছা, সো আমি দেখতেছি যে ওয়েটার মধ্যে 133টা ন্যান ভ্যালু একটা কলামে, 133টা। হাউএভার আমার ছিল 6000টা স্যাম্পল, রাইট? সো 6000-এর মধ্যে 133 অত বেশি না, নট এনাফ টু লাইক ড্রপ দ্য কলাম। ধরো যদি আমার এমন একটা ফিচার থাকতো যে 6000-এর মধ্যে 5000টা ভ্যালুই নেন, হ্যাঁ, তখন আমি কি করতাম? মানে আমি তো মিন মিডিয়ান তখন দিলে কি, মানে ইট উডন্ট হ্যাভ বিন আ গুড রিপ্রেজেন্টেটিভ অফ দ্য হোল সেট, রাইট? তখন আমি কি করতে পারতাম যে আমি বুঝতেছি যে আমার মডেলের জন্য এটা অত ইম্পর্টেন্ট না, তো আমি ওই ফিচারটা ড্রপ করে দিলাম। এটা ক্যান বি ওয়ান ওয়ে, ঠিক আছে? সো এরকম অনেক অনেক ওয়ে আছে, মানে নট অল অফ দেম আর ইন দ্য বুকস ইভেন, মানে সো দিস ইজ ওয়ার ইউর ক্রিয়েটিভিটি কামস ইন, ঠিক আছে? তোমার নিজের ইনটুইশন, নিজের লার্নিং দিয়ে এসব ক্রিয়েটিভিটি দিয়ে এসব ইউ হ্যাভ টু কাম আপ উইথ ডিফারেন্ট ওয়েজ টু হ্যান্ডেল ডিফারেন্ট প্রবলেমস, রাইট? আচ্ছা, সো লাইক এখানে 30টা ফিচার্স ছিল, রাইট? So just to save time, amra we're taking like 16 data. Eta you won't be doing this while you're actually doing a data science problem, but just to save time amra just koyekta jigula je feature gula dekhay tomaderke maximum jinish dekhate parbo, jemon missing value kibhabe handle korte hoy ba categorical features kibhabe handle korte hoy, ওই ফিচার গুলো আমরা নিয়ে লাইক 16টা ফিচার নিয়ে আমরা কাজ করব এখন। হ্যাঁ, এটা নিলাম কিভাবে, যে এই ডিএফ এর মধ্যে আমার ফিচারের নামগুলো দিয়ে দিয়েছি, এজ, জেন্ডার, এই যে যেমন এখানে, এই যে এখানে ছিল না এজ, জেন্ডার, রিজন, ওয়েট, হাইট, এগুলা যে কয়টা আমি নিতে যাচ্ছি ওইগুলো জাস্ট এখানে লিস্টের মধ্যে আমি নিয়ে নিচ্ছে। হ্যাঁ, এখন ডিএফটার মধ্যে কি আছে, এই কয়টা ফিচারই শুধু আমরা দেখি তাহলে, এই কয়টা ফিচার শুধু। হ্যাঁ, এই দেখো অনেকগুলো ফিচার কিন্তু এখন ড্রপ হয়ে গেছে। সো আমি এই যে এখানে ডিএফ ডট শেপটা দেখে, এখন ডিএফ ডট শেপে উই হ্যাভ নাও ওই যে 6000 স্যাম্পলস আর 16টা ফিচার নিয়ে আসে। হ্যাঁ, 30টার থেকে 16টাতে নিয়ে আসছি। বাট এগেন লাইক এটা কিন্তু অ্যাকচুয়ালি করবা না কখনো, এটা জাস্ট ফর কনভিনিয়েন্স অফ দ্য ওয়ার্কশপ। আচ্ছা, নেক্সট আপ, দিস ইজ লাইক আনাদার ওয়ে ইউ ক্যান এক্সপ্লোর ইয়োর ডেটা। এতক্ষণ পর্যন্ত কি করতেছি আমরা, প্রি প্রসেসিং করতেছি। ইউ হিয়ার দিস ওয়ার্ড কাম আপ আ লট অফ টাইমস, এই প্রি প্রসেসিং, ঠিক আছে? প্রি প্রসেসিং এ আমরা কি করি, আমরা ডিফারেন্ট প্রবলেম গুলো হ্যান্ডেল করতেছি, যে ন্যান ভ্যালু এসব এসব, আবার ডেটাটাকে এক্সপ্লোরও করতেছি। হ্যাঁ, ওইটার আরেকটা টার্ম ইজ এক্সপ্লোরেটরি ডেটা অ্যানালিসিস। হ্যাঁ, উই আর জাস্ট গিভিং ইউ টার্মস, পরে যাতে তোমরা ইউ ক্যান সার্চ ইট আরো গেইন ফার্দার নলেজ অন দিস, ঠিক আছে? আচ্ছা, সো এইখানে কি হচ্ছে, ডিএফ ডট CORR, দিস ইজ রিটার্নিং দ্য কোরিলেশন ম্যাট্রিক্স, একটা কোরিলেশন ম্যাট্রিক্স দিচ্ছে। আগে আমরা দেখি কি হচ্ছে, হ্যাঁ, তারপর
এক্সপ্লেনেশনে যাই। এটা যদি আমি ওয়াও হোয়াট ইজ দিস, কিসের মতন দেখতে, আচ্ছা সো হোয়াট ইজ হ্যাপেনিং হিয়ার ইজ, আমি দেখতে পারতেছি যে একটা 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 ফিচার আরেকটা ফিচারের সাথে কতটুকু কোরিলেটেড, এটা দেখে আমরা কি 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 লাভ পেতে পারি। সবচেয়ে বেশি লাভ আমার মনে হয় পেতে পারি যে ধরো আমার টার্গেট যেটা ALF, ALF এর সাথে যেগুলো হাইলি কোরিলেটেড, ফর এক্সাম্পল ALF হচ্ছে এটা, রাইট? ALF এর সাথে হাইলি কোরিলেটেড কোন ফিচারটা আমি দেখতে পাচ্ছি যেটা সবচেয়ে লাইট, এই যেমন এজ। আচ্ছা, এটা হলো ALF এর সাথে এজের কোরিলেশন। হ্যাঁ, এটা কি, এটা এজের সাথে এজের কোরিলেশন, বুঝছো? এজের সাথে এজের কোরিলেশন কি ওয়ান হবে না? সেম ওয়েটের সাথে ওয়েটের কোরিলেশন কি ওয়ান হবে? তো কোণাগুলা সব ওয়ান, ঠিক আছে? আর এটা হলো ALF এর সাথে এজের কোরিলেশন, এটা হলো ALF এর সাথে ওয়েটের কোরিলেশন। সাইডে দেখো একটা কালার ম্যাপ দিয়ে দিছে যে লাইট মানে ওয়ান। সো এই কালারটা কি আসলে এইরকম কিছু না, সেই রকম কিছু কি 0.435 এরকম এইসব জিনিস। আচ্ছা, আমি একটু লাইক রিড করতে ভুল করেছিলাম। সো হোয়াট ইউ উইল বি সিইং ইজ জাস্ট দিস পার্ট। হ্যাঁ, উপরের পার্টটা দেখা লাগবে না, বিকজ ইটস আ মিরর, রাইট? এই লাইনটার মধ্যে, এই ডায়াগোনাল লাইনটার মধ্যে মিরর হচ্ছে জিনিসটা। আচ্ছা হ্যাঁ, কোরিলেশনটা কিভাবে বের করছি এটা কি বলবো? হ্যাঁ, কোরিলেশন ফর্মুলা দিয়ে। তো বাট লাইক বেটার ওয়ে টু লাইক আন্ডারস্ট্যান্ড ইজ যে তুমি ভ্যারিয়েন্স বের করো না, ভ্যারিয়েন্স ভ্যারিয়েন্স কি করে, ভ্যারিয়েন্স কি করে যে একটা সেটের মধ্যে, একটা সেটের মধ্যে কত ভ্যারিয়েশন, রাইট? ফ্রম মাই মিন, ধর একটা সেট কয়টা ভ্যালু আছে, ফার্স্টে কি হয় মিনটা ক্যালকুলেট হয়, তারপর প্রতিটা এলিমেন্টের ওই মিনের সাথে কতটুকু ডিফারেন্স ওইটা ক্যালকুলেট হয়। সো আমরা স্ট্যাট টু ওয়ানে বা স্ট্যাটিস্টিক্সে আজ পর্যন্ত দেখলাম যে এক ওয়ান ডিমেনশনাল সেটের কিভাবে ভ্যারিয়েন্স বের করে হয় বের করা হয়। বাট আমাদের ডেটা সেটটা ইজ নট ওয়ান ডিমেনশনাল, রাইট? ইটস টু ডিমেনশনাল, ইটস গট আ লট অফ ফিচার্স, একটা ফিচার না শুধু, ঠিক আছে, অনেক ফিচার। তার মানে কি আমার ফিচারের মধ্যে, ফিচারের একটা ফিচারের সাথে আরেকটা ফিচারের ভ্যারিয়েন্সও উই হ্যাভ টু টেক ইন টু অ্যাকাউন্ট, রাইট? ইটস সামথিং কল্ড মাল্টি ভ্যারিয়েট ভ্যারিয়েন্স। হ্যাঁ, তো ওইটা আমরা কি কিভাবে করি? তোমরা ম্যাথ 216 যদি করে থাকো, ওইখানে কোভেরিয়েন্স ম্যাট্রিক্স বলে একটা জিনিস আছে। হ্যাঁ, ওই কোভেরিয়েন্স ম্যাট্রিক্সটা বেসিক্যালি তোমার এক একটা ফিচারের সাথে আরেকটা ফিচারের কতটুকু ভ্যারিয়েন্স, এই যে যেমন ALF, সরি ALF আর এজ, তাই না? ALF আর এজ এর সাথে কতটুক ভ্যারিয়েন্স এটা বের করলো, ঠিক আছে? তারপর কি করতেছে একটা কোভের, এই যে আমি এর পরের ইয়াটাতে যদি দেখালে বুঝতে পারবা বেটার, এই যে দিস ইজ ইয়োর কোভেরিয়েন্স ম্যাট্রিক্স। Actually, it is a correlation matrix, but correlation matrix is just your correlation. Your covariance matrix is the value, it's just divided by the variance. So, it's just like a normalized form of the covariance matrix. Right? মানে আইডিয়াটা বুঝতেছো? মানে ইটস অলমোস্ট দ্য সেম, জাস্ট একটা নর্মালাইজড ফর্ম, ঠিক আছে? তো এই যে এখানে df.cord দিলে, cord দিলে, রান করলে আমি কি পাচ্ছি, এজের সাথে এজের কি 100, মানে আমার সিমিলারিটিটা দিচ্ছে যে 100% সিমিলার। এজ এজ আর এজ তো সেম ফিচার্স, অবভিয়াসলি মোস্ট সিমিলার হবে। তারপর এজ আর ওয়েট আমি দেখতেছি নেগেটিভ 0.05। One thing to, inverse. One thing to notice is negative doesn't mean je ora not correlated, right? Two features can be negatively correlated as well. Yes. Karo kache dekho AC remote ta koi, AC remote ashe pashe dekho to ashe naki,
আচ্ছা জাস্ট এক মিনিট ব্রেক নি, হ্যাঁ আজানটা শেষ। আমরা কিন্তু সবাই নিজেরা অনেক সময় ডিসকাশন করো না মেশিন লার্নিং নিয়ে, তো তোমরা সবসময় জুম ইউজ করবা, ঠিক আছে? জুম ইউজ করলে এটা আনলিমিটেড মানুষ, মনে করো তোমরা 1000 জন মিলে মেশিন লার্নিং নিয়ে ডিসকাশন করবা, করতে পারবা 1000 জন একসাথে, এত স্পিড মানে বুঝবাই না তুমি। নষ্ট ইন্টারনেট নিয়ে জুম অ্যাপটা ইউজ করে স্ট্রিম করে মানে পড়াশোনা শেয়ার করতে পারবা, জাস্ট হলো এমবিটা বেশি যায় কারণ এটা মানে এইচডি যায় তো। আচ্ছা এখানে দেখো অ্যানোটেট করার সিস্টেম আছে, আমি তোমাকে ইজিলি অ্যানোটেট করে বুঝাই দিতেছি। দেখো এটা এজ না, এটা এজ, ও ওয়েট কালো না, কালার চেঞ্জ করি, না হলুদ না, এই যে বুল ব্লু। আচ্ছা এটা এজ, হ্যাঁ এটা এজ, আর এটা কি এল এফ না? তাহলে এই যে পয়েন্টে দুইটা মিট করছে, এই পয়েন্টে হলো এজ এর সাথে এল এফ এর কোরিলেশন, ঠিক আছে? তো আমরা র্যান্ডম একটা দেখি, এটা হলো বডি ম্যাক্স ইন্ডেক্স, ঠিক আছে? এই পর্যন্ত আসি, এটা কি? এটা অনেক বড় একটা জিনিস না, একটু বাঁকা হয়ে গেছে, ওয়েট। আচ্ছা এটা এটা কি? মিনিমাম ব্লাড প্রেশার, হ্যাঁ মিনিমাম ব্লাড প্রেশারের সাথে বডি ম্যাক্স ইন্ডেক্স এর কোরিলেশন আমি এই পয়েন্টে পাচ্ছি, বুঝছো? এটা অত কিছু বুঝার নাই, জাস্ট কোরিলেশন তো স্ট্যাট 101 এ ফর্মুলা দিয়ে যেভাবে তুমি বের করো, তোমাকে এখানে ও শিট, হ্যাঁ তোমাকে এখানে ওইভাবে ক্যালকুলেট করে দিচ্ছে, হ্যাঁ ওই ভ্যালুর সাথে ওই ভ্যালুর উপর ইনটেনসিটি ডিপেন্ড করায় তোমাকে একটা হিট ম্যাপ জেনারেট করে দিতেছে, তুমি এসএনএস ইউজ করে হিট ম্যাপটা জেনারেট করতেছো, এটাই সিম্পল, বেশি কিছু বোঝার দরকার নেই। এসএনএস ইজ লাইক যেমন প্যান্ডাস একটা প্যাকেজ ছিল, নামপাই একটা প্যাকেজ ছিল, এসএনএস হচ্ছে সিবর্ন প্যাকেজটার নাম, সিবর্ন, SEABORN, সিবর্ন, ওটাকে আমরা ছোট করে এসএনএস লিখতে পারি আর কি, যেমন নামপাইকে এনপি লিখতেছিলাম, প্যান্ডাস কে পিডি, রাইট? আচ্ছা আচ্ছা সো আচ্ছা এখন কি একটা ব্রেক লাগবে নাকি? আচ্ছা সো 5 মিনিট ব্রেক, আচ্ছা যতক্ষণ লাগে আর কি নামাজ পড়তে। হ্যাঁ আমরা 10 মিনিটের মধ্যে মাস শুরু করে দিব, মানে 7:10 শুরু করে দিব। নাস্তা করে আসো, নাস্তা পড়াইতেছি, আমাদের তো আরো টাকা পাওয়া উচিত, কিসের নাস্তা? মানে আমরা ফ্রি পড়াইতেছি এখানে, গলা, আচ্ছা গলা নষ্ট করা লাগে নাই কারণ মানে মাইকটা আছে তাও ভালো, মাইক না থাকলে গলা নষ্ট হয়ে যেত। আচ্ছা মানে যারা চিন্তা করতেছো চলে যাচ্ছ আর আসবা না, পরে কিন্তু আরো মানে ভালো জিনিস পরে আছে, মানে আমরা কিন্তু বিল্ড আপ করতেছি, ঠিক আছে? ফিরে এসো, মানে শিখতে পারবা এরকম। আচ্ছা গাইস আবার শুরু করি আমরা। সবাই বসে যাও তাড়াতাড়ি।
আচ্ছা, উই ওয়ার ডান উইথ কোরিলেশন ম্যাট্রিক্স, রাইট? এটা এটা দিয়ে লাভটা কি কেউ বলতে পারবে? আচ্ছা টাইম, আচ্ছা লাভটা হচ্ছে, লাভটা হচ্ছে আমি দেখতে পারতেছি আমার টার্গেট লেভেল, টার্গেট লেভেল কি ছিল? এই যে তুমি টার্গেট লেভেল ছিল ALF, রাইট? ALF এর সাথে আমার বাকি যে ফিচারগুলো ওইগুলো কেমন কোরিলেটেড? যদি আমি এমন কয়েকটা ফিচার দেখি যে একদম কম কোরিলেশন, 0.04, 0.05 ভ্যালু, হ্যাঁ, যেমন এই যে এই কোভ্যারিয়েন্স ম্যাট্রিক্সটা দেখে তো আমি বুঝতে পারতেছি, রাইট? এটা দেখে আমি দেখতে পারতেছি, রাইট? বাই দ্য ওয়ে, নেগেটিভ কোরিলেশন মানে কিন্তু এই না যে কোরিলেশন কম, সামথিং ক্যান বি নেগেটিভলি কোরিলেটেড অ্যাজ ওয়েল, রাইট? আমার দেখতে হবে অ্যাবসলিউট ভ্যালুটা যেটা, হ্যাঁ, যেমন এই যে এই নেগেটিভ 0.05 মানে অনেক লুজলি রিলেটেড, এই যে এজ আর ওয়েট, তারপর ALF, যেমন এটা হচ্ছে ALF আর এজ, রাইট? ALF আর এজ হচ্ছে 30% বা 36-37% কোরিলেটেড, আবার ALF আর এটা মনে হয় ওয়েট ছিল, উপর ওয়েট ছিল, তো ওয়েট হচ্ছে নেগেটিভলি কোরিলেটেড, বাট আমি এটা দেখবো না। আমার যদি হয় যে নেগেটিভ, এখানে যদি হয় যে -0.9, তার মানে কি আমার ALF এর সাথে ওয়েট ধরো কমতেছে বাট স্টিল রিলেটেড, রাইট? তো অ্যাবসলিউট ভ্যালুটা দেখতে হবে। তো ধরো আমি চাইলে এটা যেমন দেখতেছি ALF এর সাথে ওয়েটটা খুবই লুজলি রিলেটেড, কোরিলেটেড 0.01, মানে কি 1% অথবা 2% অনলি, so which is like really a really low value. So ami erokom korte pari je ami drop kore dilam oi feature ta, erokom hote pare. Heat map e negative correlation holeo ki mane highly correlation show kore, mane negative positive byapar ta ki heat map e show kore? Acha correlation er shomoy amra negative positive care kori na, কারণ দেখো মনে করো তুমি দৌড়ালে তোমার ওজন কমে, ঠিক আছে? এখন দৌড়ানোর সাথে ওজন কমা রিলেটেড, মানে দৌড়ানোর সাথে ওজন রিলেটেড, এখন নেগেটিভলি রিলেটেড নাকি পজিটিভলি রিলেটেড? রিলেটেড তো, মানে তুমি যদি ওই সময় মেশিন লার্নিং অ্যালগোরিদমটা ইউজ করো, মেশিন লার্নিং অ্যালগোরিদম ঠিকই বুঝে নিবে যে এটা কমলে ওটা বাড়তেছে, ওইভাবে একটা রিলেশনশিপ দেখতে পাচ্ছি যে ওয়াই এর মধ্যে আমি ডিএফ অফ ALF নিয়ে নিচ্ছি, মানে ওয়াই এর মধ্যে ALF যে কলামটা আছে ওইটা নিয়ে নিচ্ছি। এটা কেন? কারণ এটা পরে দিলে ভালো হতো যে আমি যে কোনো একটা অ্যালগোরিদমে, মানে ধরো যে কোনো একটা অ্যালগোরিদম আমি পাস করতে যাচ্ছি আমার ডেটা সেটটা, ওই ঢুকানোর সময় ইটস এ কনভেনশন যে আমি আমার টার্গেটটা ওয়াই তে রাখবো আর বাকি ডেটা সেটটা ক্যাপিটাল এক্স এ রাখবো, ইটস ইটস জাস্ট এ কনভেনশন, ঠিক আছে? মানে এটা দেখবা যে তোমার ডিফারেন্ট কার্নেলস অন্যদের কার্নেলে দেখবে, দেখবা যে এভাবেই ওরা ইউজ করতেছে ক্যাপিটাল এক্স আর ওয়াই। আচ্ছা, তো তারপর এই যে ALF টা আমি ওয়াই তে নিয়ে নিলাম আর ডিএফ থেকে, ডিএফ যেটা আমার মেইন ডেটা সেটটা ছিল ওইখান থেকে আমি ALF টা ড্রপ করে দিচ্ছি, রাইট? আমি কি করতেছি আমার ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল গুলো যেগুলো ফিচার্স সেগুলোকে ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল থেকে আলাদা করে ফেলতেছি, দুইটা ভ্যারিয়েবলে নিয়ে নিচ্ছি। এটা আমার কেন লাগবে এটা আমি পরে তোমার বুঝতে পারবো একটু পরে। অ্যাক্সিস, ও আচ্ছা, অ্যাক্সিস হচ্ছে, অ্যাক্সিস কি বলেছিলাম যে অ্যাক্সিস ইকুয়াল জিরো মানে আমি রো ওয়াইজ চিন্তা করব, ড্রপ করব। ওই যে মনে আছে ড্রপ এন এ নাল গুলো আমি রো ওয়াইজ ড্রপ করতেছিলাম, কিন্তু এখন কি আমি ALF টা পুরো কলামটা ড্রপ করে দিতে যাচ্ছি না, তাহলে এক্সিস ইকুয়ালস ওয়ান দিলে তার মানে কলামটা ড্রপ, ঠিক আছে? ডিএফ এ তাহলে এই যে দেখতে পারতেছো আগে ছিল পিভিডির পর আরেকটা কলাম ছিল, রাইট?
এখন ওটা নাই, কারণ ড্রপ করে দিয়েছি, ওটা ওয়াইতে স্টোর করা আছে এখন। তারপরে এখন আমি আবার জাস্ট সেমনি জাস্ট ফর চেকিং যে মিসিং ভ্যালু কয়টা, এখন এখন উই আর গেটিং ইন টু লাইক হ্যান্ডলিং আওয়ার মিসিং ভ্যালুস, ঠিক আছে। এতক্ষণ জাস্ট একটা আইডিয়া নিলাম এই হিট ম্যাপ দেখে, কয়টা নাল ভ্যালু এসব দেখে দেখে একটা আইডিয়া নিলাম আমার ডেটাটা কিরকম। আরো অনেক ওয়ে আছে এক্সপ্লোর করার, দিজ আর জাস্ট লাইক ভেরি বেসিক থিংস, ঠিক আছে। তো আমি এখন দেখতে পারতেছি যে আমার দেখো প্রথম তিনটার মধ্যে কোনো নাল ভ্যালু নাই, তারপর জিরো ওয়ান টু থ্রি থার্ড কলম থেকে আমার ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ কলম পর্যন্ত আমার নাল ভ্যালু আছে, রাইট। তো আমি কি করব, এই থ্রি থেকে টুয়েলভ মানে এখন থার্টিন পর্যন্ত নিতে হবে, ঠিক আছে। থার্টিন এই নাল ভ্যালুগুলো আমি ইম্পিউট করব, ঠিক আছে। তো এই ডেটা সেটের জন্য আমি কোনোটাতে নাল ভ্যালুগুলো জিরোতে করিনি, কারণ ফিচারগুলো ওইরকম ছিল না। ফিচারগুলো দেখবা সব কন্টিনিউয়াস এরকম, ব্লাড প্রেশার লেভেল। তো আমি যদি ধরো পাঁচ হাজার সামথিং ডেটা দেখতে পারতেছি, পাঁচ হাজার সামথিং জনের কি বলে ব্লাড প্রেশার দেখতেছি, রাইট, ওইটা দেখে আমি এই দুইশো জনের যেখানে নাল ভ্যালু ওইগুলা ইম্পিউট করে দিচ্ছি, মানে ভরে দিচ্ছি, ফিল করে দিচ্ছি উইথ দ্য মিন অফ দ্য হোল কলম আর কি, ঠিক আছে। তো ফার্স্টে এই যে ইম্পিউটার ফাংশন, হ্যাঁ ইম্পিউটার ফাংশনটা আমার ইম্পোর্ট করতে হচ্ছে এসকেলার্ন একটা প্যাকেজের প্রিপ্রসেসিং মডিউল থেকে আমার ইম্পিউটার ক্লাসটা ইম্পোর্ট করতে হচ্ছে আগে, ঠিক আছে। তারপর এই একটা অবজেক্ট বানাচ্ছি, ঠিক আছে, ইম্পিউটার অবজেক্ট যাবার মতনই। তারপর প্যারামিটার কয়েকটা পাস করছি, যে আমি কি বলে দিচ্ছি যে মিসিং ভ্যালুস গুলা এটা তোমরা ডকুমেন্টেশনটা সার্চ দিলেই পাবা, মানে এখানে কোয়েশ্চেন মার্ক দিলে এখন তো আসবে না, খালি থাকবে। আচ্ছা মানে ডক পড়লে ওইখানে এক্সটেন্সিভলি লেখা আছে, হ্যাঁ, বাট এখানে শিফট ট্যাবটা চাপ দিলে যখন খালি থাকে তখন নিচে একটা পপ আপ ইয়ে আসে, ওইখানে এক্সপ্লেনেশনটা দেওয়া থাকে, হ্যাঁ। তো আচ্ছা জাস্ট এই প্যারামিটার গুলো বুঝাই দিই, যে মিসিং ভ্যালুস আমার ডেটা সেটটার মধ্যে কিভাবে দেওয়া আছে, এই যে এই স্ট্রিংটা নেন যেখানে যেখানে নেন, আমি বলে দিচ্ছি ইম্পিউটারকে যে যেখানে যেখানে নেন ওইখানে ওইখানে আমার ফিল করতে হবে, ঠিক আছে। স্ট্র্যাটেজি কি, আমি মিন দিতে পারি, মিডিয়ান দিতে পারি, আবার জিরো দিতে পারি চাইলে, ডিপেন্ডিং অন দ্য ফিচার্স, হ্যাঁ। এখানে যে ফিচার গুলো ওইখানে ওইগুলোর জন্য আমি চিন্তা করলাম যে মিডিয়ান উড বি বেটার, জাস্ট ফর সিম্পলিসিটি, হ্যাঁ। আর অ্যাক্সিস জিরো, রো ওয়াইজ আমরা ফিল করতেছি, রাইট। তারপর এই ইম্পিউটার অবজেক্টটাকে ফিট করতেছি কিসের কিসের মধ্যে, এই যে ডিএফ ডট আইলক দিয়ে, যে পাইথন বেসিক্স এর মধ্যে আইলকটা আসছিল, আইলক দিয়ে কি করতে পারি আমরা, স্লাইসিং ইন্ডেক্সিং এগুলো করতে পারি। ওই যে বললাম, ওই যে গুনেছিলাম যে থার্ড কলামটার থেকে থার্টিন্থ কলাম পর্যন্ত, রাইট। এখানে দেখতেছো ফার্স্ট ফার্স্টে আইলক এর ভিতর প্রথমে জাস্ট সেমিকলন দিছি, জাস্ট সেমিকলন মানে কি, অল রোজ, ঠিক আছে, কমার আগে হলো রো আর কমার পরে হলো কলামস, ঠিক আছে। কলামস আমি কোনগুলো নিচ্ছি, তিন থেকে বারো পর্যন্ত, বুঝছো, এটাই। সো ওই পার্ট টু এর উপর আমি এই ন্যান গুলা রিপ্লেস করব। আচ্ছা এটা তো অবজেক্টটা বানালাম, হ্যাঁ, এখন আমার কি করতে হবে, এই অবজেক্টটাতে তাকে ফিট করতে হবে, ডেটা সেট যে পার্টটা আমি ইম্পিউট করতে যাচ্ছি ওই পার্টটাতে ফিট করতে হবে। ফিট ফাংশনটা কি করে, জাস্ট তোমার মিডিয়ান বা মিন যেটাই স্ট্র্যাটেজি দাও ওইগুলা প্রতিটা কলামের ক্যালকুলেট করে, জাস্ট ক্যালকুলেট করে রেখে দেয়, ফিট ফাংশনটা এটাই করে, হ্যাঁ। তারপর আমি ট্রান্সফর্ম যখন করি তখন কি করে, ওই মিনটা দিয়ে ওই জায়গাগুলোতে ফিল করে দেয়। তো দুইটা স্টেপে কাজটা হচ্ছে, আগে ফিট করতেছি তারপর ট্রান্সফর্ম করতেছি। এখন এই জিনিসটা এক স্টেপেও করা যায়, একটা ফাংশন আছে ফিট আন্ডারস্কোর ট্রান্সফর্ম, এটা জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য ভেঙে করা আর কি, হ্যাঁ। অলরাইট, তারপর ওই ট্রান্সফর্ম ডেটা সেটটাকে আবার আমার অরিজিনাল ডেটা সেটের মধ্যে ইনক্লুড করে দিচ্ছি, রাইট, সেভ করে ফেলতেছি।
নতুন ইম্পিউটেড ভ্যালুগুলো রিপ্লেস হয়ে যাচ্ছে। আচ্ছা, তো এখন আমরা দেখতেছি যে এটা কি হলো, এই রোনালদো তো এই যে দেখছো এরকম ভুলে যেতে পারছে, একটা সেল রান দিলাম দিলা না, দেখছো আগের সেলটা রান দেওয়া হয়নি দেখে এখানে একটু ডিফারেন্ট ভ্যালু আসছে। এখন রান দে করলাম, দেখলাম যে এখন আমার সবগুলা ফিচারেই 6000টা স্যাম্পল চলে আসছে, তার মানে ওই জায়গাগুলো ইম্পিউট হয়ে গেছে, কোনো নন ভ্যালু নেই। এই যে 6000 নন নাল ইন্টিজার ভ্যালুস। তারপর এই যে আবার df dot head just for checking। তারপর আমি দেখতেছি, মানে এটা দেখি আমি দেখতেছি যে কয়েকটার মধ্যে আমার ক্যাটেগরিক্যাল ফিচার্স, ওই যে বলেছিলাম যে কয়েকটা নিউমেরিক্যাল ফিচার্স হয়, ক্যাটেগরিক্যাল ফিচার্স হয়, আমার আমার মডেলটা ডিফারেন্টলি ট্রিট করে। সো যে কোন মানে অল অফ দিজ অ্যালগোরিদমস ইফ ইউ গো ইন ডেপথ দেখবা যে এভরিথিং ইজ বেসিক্যালি আ ম্যাথমেটিক্যাল মডেল ফার্স্ট, ঠিক আছে, সব ম্যাথস দিয়ে ইয়া করা হয়। তো ইন ম্যাথস আমরা তো সব উই আর ডিলিং উইথ রিয়েল নাম্বারস, রাইট, এভরিথিং। সো হোয়াট উই হ্যাভ টু ডু টু দ্য ক্যাটেগরিক্যাল ফিচার্স আর উই হ্যাভ টু কোয়ান্টিফাই দেম, রাইট, ইন সাম ওয়ে। কারণ আমার ভাষা এই যে ইস্ট ইস্ট তো আর আমার মডেল কিছু বুঝবে না, দ্য মডেল আন্ডারস্ট্যান্ডস নাম্বারস, রাইট। তো আমি কি করব, ক্যাটেগরিক্যাল ফিচারগুলো আমার কোয়ান্টিফাই করতে হবে। তো কোয়ান্টিফাই কিভাবে করি, এই যে আমি ফার্স্টে বোঝার জন্য যে আমার এই রিজন কলামটাতে কয়টা ইউনিক ওয়ার্ড আছে বা স্ট্রিং আছে বা এইসবকে আমরা বলি মেশিন লার্নিং টার্মস ক্লাসেস, হাউ মেনি ডিফারেন্ট ক্লাসেস উই হ্যাভ ইন আ ক্যাটেগরিক্যাল ফিচার। তো এখানে আমি দেখতে পারতেছি যে আমি আগে ইন্ডেক্স করলাম ডিএফ অফ রিজন ডট ইউনিক, ইউনিক ইজ অ্যানাদার ফাংশন দ্যাট গিভস ইউ দ্য ইউনিক ভ্যালুস, ভ্যালুস বলা যায়, অথবা ইউনিক ক্লাসেস ইন দ্যাট কলম, রাইট। আবার জেন্ডারে দেখতেছি যে মেল আর ফিমেল। এখন এটা তো আমি প্রায়র নলেজ দিয়ে আমি বলতেছি যে আমার শুধু জেন্ডার আর কি বলে রিজনে হচ্ছে ক্যাটেগরি ফিচার্স। হ্যাঁ, এটা তোমাদের আরো ইনভেস্টিগেট করে দেখতে হবে যে একটা ফাংশনই আছে যে কি বলে গেট ক্যাটেগরিক্যাল কলামস, এরকম একটা ফাংশন আছে, ওটা দেখানো হয়নি বাট তোমরা দেখবা। হ্যাঁ, আচ্ছা, তারপর হ্যাঁ, আচ্ছা, এখানে যে তোমার এখানে স্ট্রিং আছে না, সো মোস্ট মেশিন লার্নিং মডেলে তুমি যদি এই স্ট্রিং সহ তোমার ডেটা সেটটা পাস করো, ও বলবে যে এরর, ক্যান নট হ্যান্ডেল ক্যাটাগরিক্যাল ভ্যালু, ঠিক আছে। সো তুমি এই ডেটা সেট নিয়ে মেশিন লার্নিং এখনো করতে পারবা না। সো তোমার মাথায় চিন্তা আসতে পারে যে এটাকে জিরো দিয়ে দেই, এটাকে ওয়ান দিয়ে দেই, এটাকে জিরো ওয়ান টু থ্রি দিয়ে দেই। হ্যাঁ, এটা স্বাভাবিক চিন্তা, আমাদের সবার মাথায় আসে। কিন্তু এই জায়গায় তোমার আরেকটা জিনিস চিন্তা করতে হবে, অ্যালগোরিদম কিন্তু ওটাকে জিরো ওয়ান দেখবে হলো মনে করবে আচ্ছা ইস্ট হলো ওয়েস্টের চেয়ে পাওয়ারফুল তাহলে, আর নর্থ হলো ইস্টের চেয়ে পাওয়ারফুল কিন্তু নর্থের চেয়ে ওয়েস্ট পাওয়ারফুল, এরকম। কিন্তু রিয়ালিটি কি এই জিনিসটা না। তো তোমাকে এমন ভাবে হ্যান্ডেল করতে হবে যাতে তোমার মেশিন লার্নিং, তোমার মেশিন কিচ্ছু জানে না, সবকিছু তোমাকে শিখাই দিতে হবে, তুমি যা শিখাবা তাই শিখবে, ঠিক আছে। সো এমন ভাবে হ্যান্ডেল করতে হবে যাতে তোমার মেশিন ভুল কিছু না শিখে। সো এটা ওভারকাম করার যে প্রবলেমটা বললো, রাইট, এটা ওভারকাম করার ওয়ে আছে। হ্যাঁ, তো ওভারকাম করার ওয়েটার আগে জাস্ট আমি বলে দিই যে এই যে মেল ফিমেল, হ্যাঁ, মেল ফিমেলটা ইজ জাস্ট দুইটা ইয়ার, রাইট, দুইটা ভ্যালুস, রাইট, মেল ফিমেল দুইটা ক্যাটাগরি। তো এটাকে ডিস্টিংগুইশ করার একটাই উপায় জিরো আর ওয়ান, ঠিক আছে, আর কোনো উপায় নেই, মানে ইয়া বেসিকলি দ্যাট। তো এটাকে আমি জাস্ট লেবেল এন্ড কোড, একটা ফাংশন আছে লেবেল এন্ড কোড করলেই হয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, তো আমি এই যে আবার স্কেলার ডট প্রি প্রসেসিং থেকে ইম্পোর্ট করতেছি লেবেল এন্ড কোডার, এটাতে আমি পরে আসতেছি। লেবেল এন্ড কোডার ইম্পোর্ট করে অবজেক্ট বানায় অবজেক্টটাকে ফিট আন্ডারস্কোর ট্রান্সফর্ম, ঠিক আছে, এখানে দেখলাম ফিট আন্ডারস্কোর ট্রান্সফর্ম একবারে করে ফেললাম।
আগের বার যখন ভেঙে ভেঙে করছিলাম, ফিট একবার, ট্রান্সফর্ম একবার। তো এই কি বলে, এই যে এখানে তোমার ইয়াটা পাস করতে হবে, কলাম নাম্বারটা, জেন্ডার ছিল নাম্বার ওয়ান কলামে, জিরো ওয়ান মানে সেকেন্ড কলাম ফার্স্ট ইন্ডেক্স, হ্যাঁ, তারপর সেভ করে ফেলো। এখন ও যে আমার যে প্রবলেমটার কথা বললো, যে যদি আরো বেশি ক্লাস থাকে, ওয়ান টু থ্রি ফোর, তখন তো মেশিন লার্নিং আমার মডেলটা ওইগুলোকে ডিফারেন্সিয়েট করবে, এক একটাকে এক এক ইম্পর্টেন্স দিবে, ওয়ান কে টু এর চেয়ে কম ইম্পর্টেন্স দিবে এরকম। তো এটা যাতে না হয়, একটা স্ট্র্যাটেজি টু ওভারকাম দিস ইজ কল্ড গেট ডামিস। হ্যাঁ, গেট ডামিস মানে ডামি ভ্যারিয়েবল ক্রিয়েট করা আর কি। হ্যাঁ, অথবা আমরা আরেকটা উপায় আছে, উইচ ইজ কল্ড ওয়ান হট এনকোডিং, বাট আমরা এখানে মানে তোমরা এটা একটু সার্চ করে দেখো, সিমিলার স্টাফ একটু সাটল ডিফারেন্স। হ্যাঁ, তো গেট ডামিসটা আমরা ইউজ করেছি। গেট ডামিসটা কি করে, কয়েকটা ডামি ভ্যারিয়েবল ক্রিয়েট করে। আচ্ছা, সো ধরো আমার একটা কলাম টেম্পারেচার, লো, মিডিয়াম, হাই, ঠিক আছে, তিন টাইপের তিনটা ক্লাস আছে একটা কলামে, এরকম আরো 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 স্যাম্পলের আরো। ডামিসটা কি করবে, যে এক একটা ক্লাসের জন্য যতটা ক্লাস ততটা ডামি ভ্যারিয়েবল ক্রিয়েট করবে। যেমন লো এর জন্য একটা কলামও ক্রিয়েট করে ফেলবে, মিডিয়ামের জন্য একটা কলাম ক্রিয়েট করে ফেলবে, হাই এর জন্য আরেকটা কলাম ক্রিয়েট করবে। যতটা ক্লাস যতটা ডিফারেন্ট, ওই যে ইউনিক যে ফাংশনটা ইউজ করা হয়েছিল, ইউনিক থেকে আমি জানতে পারবো কয়টা ক্লাস আছে, রাইট? তো যতটা ক্লাস ততটা কলাম ও বানাবে। বানানোর পর যে স্যাম্পলটা, ধরো ফার্স্ট স্যাম্পলটা টেম্পারেচার লেভেল ওয়াজ লো, ও কি করবে, লো তে একটা ওয়ান দিবে টু মার্ক যে এই স্যাম্পলটার জন্য আমার টেম্পারেচারটা ওয়াজ লো, আর বাকি দুইটা জিরো দিয়ে দেবে। সেম ফর দি আদার, ধরো সেকেন্ডটার মধ্যে মিডিয়াম, সরি মিডিয়াম এখানে ওয়ান, মিডিয়ামে ওয়ান, এখানে হাইতে জিরো, থার্ডটাতে জিরো জিরো ওয়ান, ঠিক আছে? এটাও প্রতিটা স্যাম্পলের জন্য করবে, ঠিক আছে? এটা একটা স্যাম্পল, এটা একটা স্যাম্পল, এটা একটা স্যাম্পল। এখন দেখো, এটা ইজ ফাইন, ফাইন, রাইট? এখন বাট এটা একটু রিডান্ডেন্ট, কেন? বারবার জিরো ওয়ান আসতেছি, বাট জিরো ওয়ানটাই তো করতে চাচ্ছিলাম যাতে বেশি ওয়েট না দেয় কোনোটাতে। রিডান্ডেন্ট কারণ দেখো, আচ্ছা রিডান্ডেন্ট কেন, কেউ বলতে পারবে? আচ্ছা, সো রিডান্ডেন্ট কারণ দেখো, আমি যদি প্রথম দুইটা কলামের ভ্যালু জানি যে এটা ওয়ান, এটার জন্য অ্যাকচুয়ালি একটাতেই বুঝে যাচ্ছি যে ফার্স্টটা ওয়ান হলে বাকি দুইটা জিরো হবে, রাইট? কারণ একটা স্যাম্পলের টেম্পারেচার তো লো মিডিয়াম একসাথে হতে পারবে না, রাইট? আইদার লো হবে, আইদার মিডিয়াম অর হাই। তো ফার্স্টটা ওয়ান হলে বাকি দুইটা জিরো, শিওর? তো ফার্স্টে ধরো জিরো, তারপর একটা ওয়ান, তাহলে এখানে ওয়ান পেলে আমি ইনফার করতে পারতেছি এটা জিরো হবে মাস্ট। তারপর ধরো এমনও হতে পারে যে প্রথম দুইটা জিরো, থার্ডটা ওয়ান হবে মাস্ট। তার মানে কি, আমি যে কোনো একটা সেটের প্রথম দুইটা কলাম দেখলেই, একটা তিন তিন কলাম সেটের, ডেটা সেটের প্রথম দুইটা কলাম দেখলেই, মানে এন মাইনাস ওয়ানটা কলাম দেখলেই আমি ইনফার করতে পারতেছি হোয়াট দ্য থার্ড অর দ্য এন্থ কলাম উইল বি, রাইট? এখানে তো আরো ক্লাসেস থাকতে পারে, ধরো মিডিয়াম হাই অথবা লো মিডিয়াম, জাস্ট অ্যান এক্সাম্পল। হ্যাঁ, তো ধরো পাঁচটা, আমি চারটা কলাম দেখি বলে দিতে পারবো যে লাস্ট কলামের
ভ্যালুটা কি হবে, রাইট? আইডিয়াটা বোঝা যাচ্ছে? তার মানে কি আমার লাস্ট কলামটা ইজ রিডান্ডেন্ট বেসিক্যালি, তাহলে মানে জাস্ট টু হেল্প মাই মডেল, যাতে ওর একটু কম্পিউটেশন একটু কম করতে হয় আর একটু বেটার করতে পারে, উই ক্যান জাস্ট ড্রপ দ্য লাস্ট কলাম। মানে তিনটা থাকলে দুইটা নিবা, পাঁচটা থাকলে চারটা নিবা, আর ড্রপ না করলে আরো ঝামেলা হবে, কারণ মানে এটা কি রিডান্ডেন্ট ইনফরমেশন না? তুমি যদি কম ইনফরমেশনে জিনিসটা প্রকাশ করতে পারো, রিডান্ডেন্ট ইনফরমেশন তোমার মডেলে আরো ঝামেলা করবে, ঠিক আছে? তোর মডেল অ্যাকুরেসি কমায় দিবে। সো এটা এসব জিনিস খেয়াল রাখা ইম্পর্টেন্ট। তারপর নেক্সট আপ কি? আচ্ছা, এই যে গেট দা মিজে আমার কি করতে হবে, ডেটা সেটটা পাঠাতে হবে প্যারামিটার হিসেবে, হ্যাঁ? তারপর কি করতে হবে, কোন কোন কলামের জন্য ডামি ভ্যারিয়েবল বানাবো? এটার ভিতরে অ্যাকচুয়ালি কি হয় জানো, এই যে তিনটা ইয়া বানালো না, এই তিনটা অ্যাকচুয়ালি আলাদা ক্রিয়েট হয়, হ্যাঁ? এই তিনটা কলাম, বা যদি ধরো পাঁচটা ক্লাস থাকে, পাঁচটা কলাম আলাদা ক্রিয়েট হলো, তারপর এটার ভিতরে ওরা কনক্যাটিনেট করে দেয় অ্যাকচুয়াল ডেটা সেটটার সাথে। দিস ইজ জাস্ট একটা ইমপ্লিসিট জিনিস হয় আর কি এই ফাংশনটার মধ্যে, জাস্ট এক্সট্রা ইনফরমেশন, হ্যাঁ? তো কলাম, কোন কলামটা আমরা ডামি ভ্যারিয়েবল ক্রিয়েট করতে যাচ্ছি কোন কলামে, ওটা স্পেসিফাই করব। প্রিফিক্স রিজন, এটা বুঝবা হচ্ছে নেক্সট পার্টটা দেখে। এটা কি দিচ্ছে যে এই দেখো আমার অটোমেটিকলি কি ক্রিয়েট হয়ে গেছে, দেখো আমার ইউনিক এর মধ্যে কি কি ছিল, ইস্ট সাউথ নর্থ ওয়েস্ট, রাইট? চারটা ক্লাস ছিল রিজনের, তারপর ওটাকে ডামি ভ্যারিয়েবল গুলো ক্রিয়েট করে কনক্যাটিনেট করে এই লাইনে কি আসলো, আমি ডিএফ ডট হেড দিয়ে চেক করতেছি, আমার নতুন চারটা কলাম ক্রিয়েট হয়ে গেল। এন্ড চারটা কলামের প্রিফিক্স গুলো কি কি, রিজন। তো আমি ওই প্যারামিটারে আমি স্পেসিফাই করে দিতে পারবো, মানে ওইখানে ওই প্রিফিক্স এর মধ্যে যেটা দিব, একটু উপরে এখানে যেটা দিব সেটা এখানে, এই যে এখানে চলে আসবে, আর বাকি পোস্টফিক্সটা হবে আমার ক্লাসের নামগুলো, যেটা ইস্ট নর্থ ওয়েস্ট সাউথ অথবা যেটাই থাকে। সো তারপর যেটা বললাম, রিডান্ডেন্ট ইনফরমেশনটা আমরা ড্রপ করে দিচ্ছি, যে কোনো একটা লাস্ট সেটটা হতে হবে, ডাজন্ট ম্যাটার, যে কোনো একটা ড্রপ করে দিলে আমরা বাকিটার ইনফরমেশন পেয়ে যেতে পারবো, ওইটার ইনফরমেশন পেয়ে যাবো। ওকে, আচ্ছা, ডিপ ব্রেথ, একটু 10 সেকেন্ড। আচ্ছা, অলরাইট, তারপর এখন আমরা কি করব, ওই যে একদম ফার্স্ট স্লাইডে আমার যেটা বুঝাইছিল যে আমাদের কিছু ডেটা আমাদের ভাগ করে ফেলতে হবে ট্রেনিং এর জন্য, টেস্টিং এর জন্য, রাইট? এতক্ষণ প্রি প্রসেসিং করার পর আমরা আসছি ওইটাকে ভাগ করতে, যাতে আমরা মডেলটাকে ট্রেন করার জন্য ইউজ করতে পারি। তো আমরা ওই ওইটা কি দিয়ে ভাগ করছি, দেয়ার ইজ দিস ফাংশন কল ট্রেন টেস্ট স্প্লিট, হ্যাঁ? যেটা আমাদের আবার ইম্পোর্ট করতে হবে একটা প্যাকেজ থেকে, sklearn.modelSelection ইম্পোর্ট ট্রেন টেস্ট স্প্লিট, রাইট? তার আগে আমরা ডিএফটাকে এক্সে নিয়ে আসছি, যে বললাম একটা কনভেনশন জাস্ট, যে আমার ডেটা সেটটাকে এক্সে রাখা, দিস ইজ জাস্ট এ কনভেনশন, আর টার্গেট লেবেলটাকে ওয়াইতে রাখা, ছোট ওয়াই। তারপর কি করলাম, এই ট্রেন টেস্ট স্প্লিটটার মধ্যে প্যারামিটার হিসাবে ক্যাপিটাল এক্সটা আমার যে ফিচারগুলো, ফাইনাল ফিচারগুলো ওইটা পাস করলাম, ওয়াইটা পাস করলাম যেটা আমার টার্গেট লেবেল, অ্যান্ড আমার আরেকটা প্যারামিটার আছে স্ট্র্যাটিফাই, ওটাতে আসতেছি। তারও আগে বলে নিই যে এটা কি রিটার্ন করবে, চারটা জিনিস রিটার্ন করবে। একটা হচ্ছে আমার এক্স ট্রেন, যেটা আমার, যেটা আমি মডেলটাকে ট্রেন করার জন্য ইউজ করব, যে ফিচারগুলো আর যে স্যাম্পল, মানে যে ফিচারের স্যাম্পলগুলো আমরা মডেলটাকে ট্রেন করার জন্য ইউজ করব। একটা হচ্ছে এক্স টেস্ট, ওই যে 80% 20%, বাই ডিফল্ট হচ্ছে 80% 20%,
এটা আমরা এক্সপ্লিসিটলিও এখানে প্যারামিটার হিসেবে দিতে পারি টেস্ট টেস্ট একটা প্যারামিটার আছে টেস্ট আন্ডারস্কোর সাইজ ইকুয়াল 0.3 দিলে তখন কি হবে ট্রেনিং সেটটা হবে 70% টেস্ট সেটটা হবে 30% একটা দিলেই তো হচ্ছে রাইট ট্রেন দাও জানা আবার টেস্টটাই দিতে হয় কারণ এটা এভাবে বিল্ট ইন আর কি হ্যাঁ তো টেস্ট সাইজটা আমরা স্পেসিফাই করে দিতে পারি তারপর ওয়াই ট্রেন ওয়াই টেস্ট এই এক্স ট্রেনের করেসপন্ডিং ওয়াই ট্রেনটা তো বেসিক্যালি এই দুইটা জিনিস দিয়ে এক্স ট্রেন ওয়াই ট্রেন দিয়ে আমার মডেলটাকে ট্রেন করা হবে এক্স টেস্টটা দিয়ে আমার প্রেডিকশন করব তারপর আমার মডেলটা কিরকম করলো ইভ্যালুয়েশনটা আমার মডেলের করব ওয়াই টেস্টের সাথে মিলায় যে ওয়াই টেস্টের ভ্যালুটা যেটা আসলো ধরো 1 দিল কিন্তু আমার আমি যেটা প্রেডিকশন করলাম ওটা 0 তাহলে একটা ভুল তারপর এরকম বাকি যত ওই যে 20% স্যাম্পলে ধরো 1000টা ডেটা সেট 1000টা ডেটা সেটে ধরো 500টা ভুল করলাম রাইট 5/10 1000টা 50% অ্যাকুরেট এরকম এভাবে ইভ্যালুয়েট এটা দেখাচ্ছি পরে আসতেছে একটু আগাই গেছে আচ্ছা স্ট্র্যাটিফাইডটা কি স্ট্র্যাটিফাইডটা হচ্ছে ধরো তুমি তুমি যে ডেটা সেটটার উপর ট্রেন করবা তোমার মডেলটা ইউ ওয়ান্টেড টু বি আ রিপ্রেজেন্টেটিভ অফ দ্য অ্যাকচুয়াল থিং রাইট মানে ধরো ফাইনাল এক্সামে যে কোয়েশ্চেন দিবে ওইরকম টাইপের কোয়েশ্চেন তো তুমি প্র্যাকটিস করতে চাও তাই না নিজেকে ট্রেন করতে চাও ওইরকম টাইপের পাস পেপারস দেখে রাইট তো এই শুধু ট্রেন টেস্ট স্প্লিটটা দিলে কি হয় একদম র্যান্ডমলি শাফল হয় একদম র্যান্ডমলি 20% ডেটা টেস্টের জন্য চলে যায় 20% ডেটা ট্রেনের জন্য 80% ডেটা ট্রেনের জন্য চলে যায় তো আমি সেটা তো চাই না এরকম যদি হয় যে ধরো আমার ALF 0 ধরো 80% এর মধ্যে সব ALF মানে টার্গেট লেভেলটা 0 প্রেডিক্ট করতেছে এমন সব স্যাম্পল চলে গেল তখন কি হবে আমার মডেল শুধু প্রেডিক্ট করতে পারবে শিখবে যে আমার এরকম টাইপের পেশেন্ট হলে শুধু লিভার ফেলের হবে না এটাই শিখবে লিভার ফেলের যে হতে পারে 1 ভ্যালুটা এটা শিখবে না আমি কি বুঝাতে পারতেছি ধরো ধরো এরকম কয়েকটা ইয়া আছে স্যাম্পল রাইট এই ধরো 0 থেকে 6000 রাইট ধরো এই মাঝখানে ধরো এখানে 10000 হ্যাঁ ধরো মাঝখানে আমার 800টা স্যাম্পলের লেবেল হচ্ছে ALF ALF লেবেলটা হচ্ছে 0 মানে লিভার ফেলিয়ার নাই এরকম 800টার মধ্যে আছে ওই 800টাই ধরো এক্স ট্রেনে চলে গেল মানে র্যান্ডমলি কারণ র্যান্ডমলি হচ্ছে একটা চান্স থাকতেই পারে যে 800টার চলে গেল আমরা তো এই চান্স নিতে চাই না তখন কি হবে ওই মডেলটা শুধু ওই প্রেডিক্ট করতে শিখবে যে লিভার ফেলিয়ার নাই লিভার ফেলিয়ার যে থাকতে পারে ওইটা শিখবেই না বুঝাতে পারতেছি জিনিসটা আমরা সেটা চাই না আমরা কি চাই যাতে একটু ইকুয়ালি ডিভাইড হয় তো স্ট্র্যাটিফাইটা কি করে স্ট্র্যাটিফাই ইকুয়াল ওয়াই মানে ওই লেবেলটা যদি ওয়াই মানে লেবেলটা ওয়াই লেবেলটা যদি পাস করে দিই ও এমন ভাবে স্প্লিট করে যাতে আমার ওয়াই লেবেলটা একটা ইকুয়াল প্রপোর্শনে ইকুয়াল প্রপোর্শন ট্রেনে থাকে ধরো 0 আর 1 এর ইকুয়াল প্রপোর্শন ট্রেনে 0 আর 1 এর ইকুয়াল প্রপোর্শন টেস্ট সেটে এভাবে স্প্লিট করে ঠিক আছে আরেকটা জিনিস ছিল আরেকটা প্যারামিটার আছে যেটা ইউজ করে নেই শাফল নামের একটা প্যারামিটার আছে এটা বুলিয়ান ভ্যালু না শাফল মানে হচ্ছে মানে আমি র্যান্ডম মানে প্রতিবার পিক করার সময় ডেটা সেটটাকে শাফল করব ধরো শাফল করলাম না তখন একটা বায়াস চলে আসে না যে র্যান্ডমলি পিক করতেছি তাও তো ওইটা কনস্ট্যান্ট থাকতেছে মানে দিস আর জাস্ট এক্সট্রা কশনস আর কি এক্সট্রা মেজার্স দ্যাট উই টেক সো দ্যাট উই ক্যান মেক শিওর যে আমার ট্রেন আর টেস্ট সেটটা এমনভাবে ভাগ হচ্ছে যাতে ভালো একটা লার্নিং হয় আমার মডেলটা হ্যাঁ মানে আপনার প্যারামিটারটা বুঝতে পারছি কিন্তু মানে আবার ফার্স্টে যে
বেসিক্যালি এই ফাংশনটা চারটা ভ্যালু হ্যাঁ আচ্ছা দেখো এখানে x train হলো আমার ট্রেনিং এর x y train হলো আমার ট্রেনিং এর y ঠিক আছে তো সুপারভাইজড লার্নিং এ কি আমি লেভেল থাকে আমার সাথে মানে প্রত্যেক x এর আমি y টা জানি সো আমি যখন আমার মডেল কে ট্রেন করব আমি বলবো যে x train এর ফার্স্ট ভ্যালু হলো y train এর মানে x train এর ফার্স্ট ভ্যালু লেবেল হলো y train এর ফার্স্ট ভ্যালু আবার x train এর x train কলামটা 16টা ফিচার এই 16টা ফিচারের জন্য আমার y train এর সেকেন্ড ভ্যালু x train এর সেকেন্ড ভ্যালু এইভাবে আমি স্প্লিট করে ফেলতেছি আর আমরা যখন টেস্ট করব টেস্টে তো না ওটা রাখ এই যে একটু মানে দেখো টেস্টে টেস্টে তো আমি শুধু x দিব হ্যাঁ x দিয়ে আমি একটা y প্রেট পাবো ঠিক আছে মানে আমি টেস্ট দিয়ে তো কখনো আমার মডেল কে ট্রেন করি না টেস্ট দিয়ে শুধু ইভালুয়েট করি সো x টেস্টটা আমি আমার মডেলে আমি x ট্রেন দিব x ট্রেন y ট্রেন দিয়ে আমি একটা ফাংশন রিটার্ন হবে ওই ফাংশনে আমি x টেস্টটা দিব ঠিক আছে ওইটা আমাকে একটা প্রেডিকশন দিবে একটা লিস্ট অফ প্রেডিকশন দিবে ওই লিস্টটা কিন্তু লিস্টের লেন্থ ইকুয়াল টু y টেস্টের লেন্থের সমান হবে হ্যাঁ আর y আর y টেস্ট হলো আসল ভ্যালু আর আমরা যে y প্রেড নতুন পাবো ওইটা হলো আমাদের পাওয়া ভ্যালু এই দুইটা কম্পেয়ার করে আমি আমার পারফরম্যান্সটা চেক করতে পারবো এটার উপর ডিপেন্ড করে আমি বলবো যে আমার বানানো ডেটা সেটটা কতটা বেটার হইছে হ্যাঁ ঠিক বলছো সো এইভাবে স্প্লিট করে নিজের মডেলটা ইভালুয়েট করে আমি বুঝতে পারবো যে আমার মডেলটা কতটা ভালো হইছে দেখো x train y train এমন ভাবে স্প্লিট হলো দেখো 5265 মানে 5265th স্যাম্পলটা x train ফার্স্ট সেট আর y train এরও 5265 নাম্বার রোটা ফার্স্ট স্যাম্পল হিসেবে আসছে সো উইট এটা বুঝাচ্ছে যে এটার লেবেল হচ্ছে এটা এভাবেই কিন্তু আমরা এই সিকোয়েন্সেই এই যে সেকেন্ড অফ 4226 এই সিকোয়েন্সেই কিন্তু আমরা মডেলটাকে মডেলটার ভিতরে ডেটা সেটটা ঢুকাবো এক্স ট্রেন আর ওয়াই ট্রেন কে ঢুকাবো পাস করব ফার্স্ট এর ওয়াই ট্রেন এর ফার্স্ট এর রোটা আমাকে এই স্যাম্পলের জন্য এই মানুষটার জন্য এই মানুষটা কি লিভার ফেলের ছিল নাকি না ছিল না সেকেন্ড মানুষটা ছিল মানে এক্স ট্রেন এর সেকেন্ড মানুষটা ছিল কিন্তু আসলে অ্যাকচুয়াল ডেটা সেটের এটার কত নাম্বার মানুষ 4226 নাম্বার মানুষ দেখছো একদম শাফলড না পুরো ডেটা সেটটা একদম র্যান্ডমলি আসছে কিন্তু এটা কিন্তু এক্সট্রিনের ফার্স্ট স্যাম্পল হয়ে গেছে বুঝছো আচ্ছা হ্যাঁ হ্যাঁ না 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 শাফল ছাড়াও র্যান্ডম আসবে বাট শাফল দেখো একটা কনস্ট্যান্ট জায়গা থেকে আমি র্যান্ডমলি নিচ্ছি আর আর র্যান্ডম জায়গা থেকে আবার র্যান্ডমলি পিক করার মধ্যে একটা ডিফারেন্স আছে না যেমন এই যে র্যান্ডম নাম্বার জেনারেশনে আমরা একটা র্যান্ডম স্টেট ফিক্স করে দিতে পারি এটা কাম অ্যাক্রস সোর্স নাকি আমি জানি না ওটা ফিক্স করে দেওয়া মানে একটা সার্টেন জায়গা থেকে আমি করে নিচ্ছি উল্টা পাল্টা করে নিচ্ছি শাফল করে নিচ্ছে বাট ওটা যদি না দেওয়া থাকে ওটার মানে হচ্ছে যেখান থেকে নিচ্ছে ওইটাও শাফল হচ্ছে
আবার নিচ্ছেও সফল করে, মানে র্যান্ডমলি, মানে পুরো র্যান্ডম আর কি জিনিস। আচ্ছা আচ্ছা, নেক্সট স্টপ তো আমরা এখন আমাদের একটা মডেল, একটা অ্যালগোরিদম যেটা which is called XG boost, extreme gradient boosting, হ্যাঁ ওটা উপরে যে অ্যালগোরিদমস এর আন্ডারে যেখানে একদম টপে সেলের টপে ইম্পোর্ট করা হয়েছিল এই যে XGB ক্লাসিফায়ার from XGBoost, XGBoost একটা প্যাকেজ, ওইখান থেকে XGB ক্লাসিফায়ার ইম্পোর্ট করা হচ্ছে যেহেতু এটা একটা ক্লাসিফিকেশন প্রবলেম। আবার রিগ্রেসারও আছে, XGB রিগ্রেসার নামেরও একটা আছে, ওইগুলো ইউজার রিগ্রেশন প্রবলেম হচ্ছে। তো আমরা ফার্স্টে কি করতেছি, একটা অবজেক্ট ক্রিয়েট করতেছি, হ্যাঁ XGB ক্লাসিফায়ারে, ওইটা XGB ভ্যারিয়েবলে রাখছি। তারপর আমরা দেখো ফিট করতেছি আমার মডেলটাকে কিসের উপর, আমার যেগুলা ট্রেনিং ডেটা সেট ছিল এক্স ট্রেন ওয়াই ট্রেন, আমি ফিচার গুলো বলে দিচ্ছি, ওইটার অ্যান্সারও বলে দিচ্ছি, মানে টার্গেট লেভেলের ভ্যালুটা বলে দিচ্ছি। এইখানে অ্যাকচুয়ালি আমি আমার মডেলটাকে ট্রেন করতেছি এই লাইনটা দিয়ে। এই মডেল, মডেলের নাম হচ্ছে XGB ডট ফিট কোয়েশ্চেন অ্যান্সার, মানে অ্যানালজি আর কি, যে এক্স ট্রেন ওয়াই ট্রেন দিয়ে ট্রেন করতেছি। এগুলো এখানে দেখো এই XGB ক্লাসিফায়ারের অনেকগুলো প্যারামিটার আছে, হ্যাঁ এগুলো এক একটার এক একটা ফাংশন আছে, এক একভাবে আমরা আমাদের মডেলটাকে টিউন করতে পারি যাতে ও একটা সার্টেন ওয়েতে লার্ন করে। তো এগুলো হচ্ছে ইনডেপথ কথাবার্তা, এগুলো তোমরা ডকুমেন্টেশন পড়ে তারপর বইতে আরো থিওরিটিক্যাল জিনিসপত্র জানলে আরো অনেক বেটার ওয়েতে তোমরা মডেলটাকে বানাতে পারবা যাতে ও বেটার ওয়েতে লার্ন করে। হ্যাঁ যেমন এন এস্টিমেটার, এটা একটা সিগনিফিকেন্ট একটা প্যারামিটার। এন এস্টিমেটার বলতে বোঝাচ্ছে যে আমার এনটা ট্রিজ আছে, মানে আমার XG বুস্টটা অ্যাকচুয়ালি একটা ডিসিশন, একটা ট্রি বেসড একটা অ্যালগোরিদম, মানে ওটার বেসে দেয়ার্স একটা ট্রি উইচ ইজ অ্যাকচুয়ালি কল্ড আ ডিসিশন ট্রি, মানে অন্য বেসও ইউজ করা যায় বাট ইউজুয়ালি সবাই ডিসিশন ট্রি নামের একটা বেস লার্নার কে ইউজ করে টু বিল্ড দ্য অ্যালগোরিদম আর কি। ওটা এখানে দেখতে পাচ্ছো, সো ডিসিশন ট্রি অনেক ভার্সাটাইল একটা অ্যালগোরিদম, এটা তোমার ক্লাসিফিকেশন প্রবলেম, রিগ্রেশন প্রবলেম সব জায়গায় ইউজ করা যায়। ইভেন এই এই স্ট্রাকচারটা, দিস ইজ লাইক আ বেস ফর আ লট অফ আদার অ্যালগোরিদমস, যেমন গ্রেডিয়েন্ট বুস্টিং, র্যান্ডম ফরেস্ট, তারপর তোমার এক্সট্রিম গ্রেডিয়েন্ট বুস্টিং, বুঝছো? তো ডিসিশন ট্রি থিওরিটা জাস্ট একটা ইন্টুইশন পাওয়ার জন্য আমরা বলতে পারি যে ডিসিশন ট্রিটা স্টার্টস অফ উইথ দ্য রুট নোড। হ্যাঁ রুট নোডটা কি হয়, ইটস ওয়ান অফ দ্য ফিচার্স, যেমন আমার এজ, ওয়েট, কোলেস্ট্রল লেভেল, ব্লাড প্রেশার লেভেল ছিল, স্টার্টস অফ উইথ দ্য ফিচার, ওয়ান অফ দ্য ফিচার্স ফ্রম দ্য ডেটা সেট। এখন কোন ফিচারটা আমি ডিটারমাইন করব, মানে কোন ফিচারটা আমি সবার আগে কোন ফিচারটা দিয়ে আমি স্প্লিট করব, এই যে স্প্লিট করতেছি না, কোন ফিচারটা দিয়ে এখানে কোনটা আসবে, এখানে তো হিউমিডিটিও আসতে পারতো আগে, এটা কিভাবে ইনফার করব। দেখো নেক্সট স্লাইড, এখান থেকে এই এক্সাম্পলটা দিয়ে খুব ইজিলি একটু বোঝা যায়। দেখো ধরো X একটা ফিচার, Y একটা ফিচার, Z একটা ফিচার, হ্যাঁ এখন এক্স ওয়াই জেড এর এরকম কয়েকটা ভ্যালু আছে আর ক্লাস লেভেল আছে। এখন দেখো কোন ফিচারটা দিয়ে আমার প্রথমে স্প্লিট করলে সবচেয়ে ইজিলি আমি প্রেডিক্ট করতে পারবো যে আমার এই স্যাম্পলটার জন্য
লেবেলটা কি? হ্যাঁ, এটা নেক্সট স্লাইডে যাও। আচ্ছা দেখো, একটু ইন্টারচেঞ্জ করতে হবে। হ্যাঁ আচ্ছা, আমরা ডিসাইড করলাম ওয়াই দিয়ে আগে করব। হ্যাঁ ওয়াই দিয়ে করলে কি হচ্ছে, ফার্স্টে মানে একদম একটা স্প্লিটে আমি বুঝে ফেলতেছি যে ওয়াই ইকুয়ালস ওয়ান, মানে ওয়াই ফিচারটা আমরা নিলাম ফার্স্টে স্প্লিট করার জন্য, তারপর ওইটার ভ্যালু তো আসে জিরো আর ওয়ান। আমি এখানে ওয়াই ইকুয়ালস জিরো দিয়েও কোয়েশ্চেন মার্ক দিতে পারতাম। ওয়াই ইকুয়ালস ওয়ান, যদি ওয়াই ইকুয়ালস ওয়ান হয় তাহলে কোন লেবেল? দেখো এখানে যখনই ওয়াই ইকুয়ালস ওয়ান তখনই ক্লাস এ হচ্ছে। হ্যাঁ, যখনই ওয়াই ইকুয়ালস ওয়ান তখনই ক্লাস এ, যখন ওয়াই ইকুয়ালস জিরো তখনই ক্লাস বি, ওয়াই ইকুয়ালস জিরো ক্লাস বি। কিন্তু এক্স আর জেড এ কিন্তু আমি ওই প্যাটার্নটা পাচ্ছি না। দেখো এক্স এ মাঝে মধ্যে ওয়াই এক্স ওয়ান হলে ক্লাস এ হচ্ছে, আবার এক্স ওয়ান হলে আবার বিও হচ্ছে, তারপর আবার জেড এও মাঝে মধ্যে জেড ওয়ান হলে এ হচ্ছে ক্লাস, আবার জিরো হলেও বি হচ্ছে, আবার ওয়ান হলেও বি হচ্ছে, তাই না? তো আমি জেড এর একটা ভ্যালু দিয়ে কখনো বলতে পারতেছি না যে আমার ওই স্যাম্পলটার লেবেল কি, কিন্তু সেটা আমি ওয়াই দিয়ে করতে পারতেছি। ওয়াইটা আমাকে ম্যাক্সিমাম ইনফরমেশন দিচ্ছে অ্যাবাউট মাই লেবেল অফ দ্য স্পেসিফিক স্যাম্পল। তো যে ফিচারটা আমাকে ম্যাক্সিমাম ইনফরমেশন দিবে সে ফিচারটাকেই তো আমি চুজ করব ফার্স্টে স্পিড করার জন্য, রাইট? এখন ওই ইনফরমেশনটা আমি আগে থেকে বুঝবো কিভাবে, ক্যালকুলেট করব কিভাবে যে কোন ফিচারটা আমার ম্যাক্সিমাম ইনফরমেশন দিচ্ছে? ওইটা ফর দ্যাট উই ইউজ সামথিং কল্ড এন্ট্রপি। হ্যাঁ, ওয়ান অফ দ্য ওয়েজ ইজ না, অ্যাকচুয়ালি অ্যালগোরিদমটার মধ্যে এন্ট্রপি থাকে। আচ্ছা এন্ট্রপিটা, হ্যাঁ ডিস্টারবেন্স দেয়, তো মিনিমাম ডিস্টারবেন্স যেটার মধ্যে সেটা ম্যাক্সিমাম ইনফরমেশন দেয়, রাইট? তো এন্ট্রপিটা ক্যালকুলেট করলে আমি বুঝতে পারবো যেটা সবচেয়ে কম এন্ট্রপি হবে সেটা আমাকে ম্যাক্সিমাম ইনফরমেশন দেবে। সো ইন দিস কেস ওয়াই হ্যাড দ্য মিনিমাম ভ্যালু ফর এন্ট্রপি, ঠিক আছে? এন্ট্রপি জাস্ট এখন মাথায় রাখো যে ইটস জাস্ট একটা মেজার দ্যাট গিভস ইউ দ্য অ্যামাউন্ট দ্য লেভেল অফ আনসার্টিনটি অর দ্য রেট অফ আনসার্টিনটি ইন আ সার্টিন সেট, ঠিক আছে? তো যে সেটটার মধ্যে আমার সবচেয়ে কম আনসার্টিনটি সেটার মধ্যে সবচেয়ে আমি বেশি ইনফরমেশন পাচ্ছি, তো সে সেটটাই আমি বা সে ফিচারটাই আমি চুজ করব টু স্প্লিট অ্যাট ফার্স্ট, তারপর সেকেন্ড হাইয়েস্ট, তারপর থার্ড হাইয়েস্ট, রাইট? তো এইভাবেই দেখো একটা ডেটা সেট ছিল এটার একটু উপরে, এর একটা ডেটা সেট ছিল কয়েকটা ফিচার, আউটলুক, টেম্পারেচার, হিউমিডিটি, উইন্ড ফিচার, আর আমরা প্রেডিক্ট করতে যাচ্ছি যে আমার একটা ফ্রেন্ড টেনিস খেলতে আসবে নাকি না। ধরো আমার বাসায় টেনিস কোর্ট, হ্যাঁ আমার ফ্রেন্ড দূরে থাকে এখন, আচ্ছা তো ও আসবে নাকি না এটা প্রেডিক্ট করতে যাচ্ছি। তো আমি আগের কয়েকদিনের ইয়ার রেকর্ড করলাম, পরে একদিনের ওইটা প্রেডিক্ট করতে চাচ্ছি। তো এভাবে আমরা প্রেডিক্ট করতে পারি। তো আমরা ফার্স্টে সবার আগে ডিসিশন ট্রিতে কি করব, এন্ট্রপিটা ক্যালকুলেট করব, বেসিক্যালি ইনফরমেশন কোনটার ম্যাক্সিমাম ওইটা বোঝার জন্য, রাইট? তো আমি দেখতেছি আউটলুকের সবচেয়ে বেশি ইনফরমেশন, তো আমি ওই ক্যালকুলেশনটার জন্য একটা ম্যাথমেটিক্যাল ইকুয়েশন আছে, ওইটা ইউ গাইজ ক্যান লুক ইনটু ইট। সানি হলে আবার স্প্লিট করতেছি সেকেন্ড মোস্ট যেটা ইনফরমেশন হিউমিডিটি, আবার দেখতেছি হিউমিডিটি লেভেল যদি গ্রেটার দেন 75 হয় তার মানে কি, এই ব্রাঞ্চটা কি যে আমি আউটলুক হচ্ছে সানি, হিউমিডিটি হচ্ছে গ্রেটার দেন 75, তাহলে আমার দুইটা স্যাম্পল বলতেছে যে খেলতে আসবে না, মানে দুই দিন এরকম হয়েছে যে খেলতে আসবে না। যদি আউটলুক সানি হয়, হিউমিডিটি লেস দেন 75 হয়, দুই দিনই ও খেলতে আসছে। তো ক্লাসিফিকেশনটা এভাবে হচ্ছে আর কি।
তারপর এ ব্রাঞ্চ ইউ গ্যাস ক্যান লাইক টেল রেইন হলে উইন্ড হলে আসবে না, কারণ বৃষ্টি হলে তো মাঠ ভিজা থাকবে, এরকম আর কি জিনিসটা। এখন আচ্ছা, তারপর এটা জাস্ট বললাম কারণ ডিসিশন ট্রি ইজ লাইক বেস ফর আ লট অফ অ্যালগোরিদমস, অলসো ফর এক্সজিবুস দ্যাট উই আর ইউজিং, এই জন্য জাস্ট থিওরিটা একটু বললাম আর কি। এখন নেক্সট আপ ট্রেনিং করলাম, নেক্সট আপ প্রেডিক্ট করবো, রাইট? প্রেডিক্ট কিসের উপর করবো? আমার যেগুলো এক্সেস ছিল ওইগুলোর উপর প্রেডিক্ট করবো, রাইট? রানল দিয়ে দে, এক্সজিবি যেটা ইউজ করতেছেন এটা কি কোনো বানানো অ্যালগরিদম? এটা ধরো একজন বানায় পাইথন, লাইক যে ও বললো না যে একজন কোন এক দেশের কোন এক জায়গায় বসে ওটা আপলোড করে দেওয়া হয়েছে, ইট গট পপুলার। এটা ইভেন একটা পেপার আছে, এটা ওয়াজ লাইক আ পিএইচডি ওয়ার্ক অ্যাকচুয়ালি, ইফ ইউ গাইজ লুক ইনটু ইট, এক্সজিবুস ওয়াজ অ্যাকচুয়ালি আ পিএইচডি ওয়ার্ক। একটা তিয়াংকি চেন নামের একজন ডেটা সায়েন্টিস্ট ওর প্রফেসরের সাথে রিসার্চ করতেছিল, ওই রিসার্চের থ্রুতে এই অ্যালগোরিদমটা অ্যাকচুয়ালি ডেভেলপ করা হয়েছে। এই যে একদম বেজে হচ্ছে ডিসিশন ট্রি, ফরেস্ট ডিসিশন ট্রি, তারপর র্যান্ডম ফরেস্ট আসছে, তারপর গ্রেডিয়েন্ট বুস্টিং আসছে। গ্রেডিয়েন্ট বুস্টিং এর কয়েকটা প্রবলেম ছিল দেখি ওই তিয়াংকি চেন কেম আপ উইথ সলিউশনস টু দোজ প্রবলেমস হুইচ ultimately evolved into XGBoost, extreme gradient boosting. Naive Bayes is another classifier with a mainly classification problem which you use, which you with a theory that comes from the Bayes rule. Bayes rule course the 230 te korana hoy discrete na XGB te Bayes rule use kora hoy na. আচ্ছা, প্রেডিক্ট, এখন প্রেডিক্ট করবো, রাইট? প্রেডিক্ট করবো, প্রেডিক্টের সময় ইফ ইউ গাইজ সি যে আমরা শুধু এক্স টেস্টটা পাঠাচ্ছি, রাইট? আমরা কিন্তু ওয়াই টেস্টটা পাঠাচ্ছি না, কারণ দ্য মডেল নাও হ্যাজ টু কাম আপ উইথ দ্য এক্স টেস্ট, দ্য প্রেডিকশনস। এক্স টেস্টটা পাঠাচ্ছি, তারপর প্রেডের মধ্যে এখন আমার একটা, তুই প্রেডটা একটু প্রিন্ট করে দেখা, যে প্রেডের মধ্যে এখন আমার দেখবা যে প্রেডিকশন গুলো করছে একটা ওয়ান ডিমেনশনাল একটা লিস্ট চলে আসছে, যে ফার্স্টটার জন্য জিরো প্রেডিক্ট করা হয়েছে, সেকেন্ডটা এখানে আরো অনেকগুলো 6000 এর মতন ভ্যালু আছে, রাইট? বোঝা যাচ্ছে? নিচে এখন আমরা কি করব, মডেলটাকে ইভ্যালুয়েট করব, রাইট? আমরা যে প্রেডিকশন করলাম আর যে অ্যাকচুয়াল ওইগুলোর সাথে ডিফারেন্সটা ইয়া করবো, ম্যাচ করবো। আচ্ছা, তো আমরা সেটা এখানে করতেছি, যে এখানে কি করতেছি, আমরা একটা যে ফর লুপ চালালাম টিল দ্য লেন্থ অফ দ্য ওয়াইটেস্ট, জিরো থেকে শুরু করে আমরা চেক করতেছি যে আমার প্রেডিকশনটা ইজ ইট ইকুয়ালস, if it's not equals to my y test tahole ki ekta bhul hoyse ta ami ekta count plus kore dicchi, this can be done through a function but bujhanor jonno amra bhenge korlam je jodi equal na hoy ekta kore count baraye dicchi, tarpor ami count ta jodi divided by my total ya kori tahole ekta percentage peye jabo na, bhul divided by total samples tahole ki error er ekta percentage peye jabo, and then 1 minus that error is basically my accuracy. এখানে করা এটা করা হচ্ছে আর কি, into 100 করে দিছি for percentage আর কি, ঠিক আছে? So this is like another classifier called the random forest. So
এটা সেম জিনিস র্যান্ডম ফরেস্ট ফিট প্রেডিকশন তারপর ইয়া র্যান্ডম ফরেস্টে আমার একটু স্লাইটলি লোয়ার অ্যাকুরেসি আছে আচ্ছা লাস্ট পার্টটা একটু মনোযোগ দাও আমি খুব তাড়াতাড়ি শেষ করে দেব হিচে যা দোস দোস আচ্ছা সো এখন আমরা হলো ক্রস ভ্যালিডেশন দেখব বুঝছো মানে একটা স্লাইড লাগবে এটার জন্য যে হয়েছে কি আমাদের যে ভ্যালিডেট করতেছিলাম না ট্রেনিং এ কিন্তু আমি যদি একটু ভুলভাবে ট্রেন করি আমার মডেলটা কিন্তু একটু ভুল অ্যান্সার দিতে পারে সো আরেকটু জেনারেলাইজড করার জন্য আমি করি কি ট্রেনিং এর মধ্যে আবার ট্রেন টেস্ট ভাগ করি আমি তো শুরুতে ট্রেন টেস্ট ভাগ করছি এখন আমি করব কি ট্রেনিং এর মধ্যে আবার টেস্ট ট্রেন ভাগ করব এটা পুরাটাই ট্রেনিং আর টেস্ট মনে করো আলাদা জায়গায় আছে আমি পুরাটাকে আবার টেস্ট ট্রেন ভাগ করতেছি এখন কে ফোল্ড ক্রস ভ্যালিডেশন কে ফোল্ড ক্রস ভ্যালিডেশন আমার যদি কে হয় কে এর ভ্যালু সো তখন আমি পুরা ট্রেনিং সেটকে পাঁচ ভাগে ভাগ করব তারপর প্রত্যেক ভাগ থেকে এক ভাগ টেস্ট করব আর বাকি চার ভাগ দিয়ে ট্রেন করব হ্যাঁ এইভাবে আমি অনেকগুলা ফাংশন অনেক রকম ডিফারেন্ট ফাংশনের জন্য আমি এটার একটা অ্যান্সার পাবো এটা একটা অ্যান্সার পাবো এটা একটা অ্যান্সার পাবো এটা একটা অ্যান্সার পাবো এটা একটা অ্যান্সার পাবো মনে করো আমার কাছে পাঁচটা ফাংশন আছে হ্যাঁ পাঁচটা ফাংশন এই পাঁচটার জন্য ২৫টা অ্যান্সার দিবে রাইট আমি প্রত্যেক পাঁচটার অ্যাভারেজ নিয়ে প্রত্যেক পাঁচটার অ্যাকুরেসির অ্যাভারেজ নিয়ে যেই ফাংশনের অ্যাভারেজ বেশি ওকে সিলেক্ট করব তাহলে আমার অ্যান্সারটা মোর জেনারেলাইজ মানে প্রেডিকশনে আমার অ্যান্সার ইম্প্রুভ হওয়ার চান্স আছে সো এই জিনিসটা ইউজ করে আমরা গ্রিড সার্চ করতে পারি বুঝছো এটা একটা হাইপার প্যারামিটার টিউনিং মনে করো ওই যে শুরুতে আমরা যখন XGB বুস্ট ভিতরে কোনো প্যারামিটার পাস করি নাই না সো ওই সময় আমার আমি কোনো হাইপার প্যারামিটার টিউন করি নাই কিন্তু আমি যদি কি বলে কোনটা র্যান্ডম ফরেস্ট ইউজ করতেছি হ্যাঁ র্যান্ডম ফরেস্টের জন্য এরকম ফিচার আমি এগুলার পারমিউটেশন কম্বিনেশন হ্যাঁ এগুলার পারমিউটেশন কম্বিনেশনের উপর আমি যদি ক্রস ভ্যালিডেশন করি তারপর যদি আমি আমার ফিচার বেস্ট ফাংশনটা নেই তাহলে আমার অ্যান্সার ভালো হওয়ার চান্স অনেক বেড়ে গেল না বুঝছো জাস্ট আমি কথাটা আরেকবার রিপিট করি যে তুমি আগে জাস্ট একটা ফাংশনের উপর করতা তাও আবার কোনো চিন্তা ছাড়া ডিফল্ট ভ্যালুগুলো দিয়ে করছো এখন তুমি করতেছো কি ডিফল্ট ভ্যালু ইউজ না করে চার পাঁচটার পারমিউটেশন কম্বিনেশন এটা অনেক অনেক হবে জানি না গুণনীয় সো এই পারমিউটেশন কম্বিনেশন করে অনেকগুলো ফাংশন পাচ্ছ কিন্তু এর মধ্যেই মনে করো ২০ ২৫টা পাবা সো ওগুলার মধ্যে আবার এই যে দেখো আমি গ্রিড সার্চ ইম্পোর্ট করলাম গ্রিড সার্চে আমি কি কিসের জন্য বের করতে চাচ্ছি র্যান্ডম ফরেস্ট এভাবে ডিক্লেয়ার করছিলাম র্যান্ডম ফরেস্ট দিচ্ছি প্যারামিটার গ্রিড হলো যে ওগুলার পারমিউটেশন কম্বিনেশন সিভি ক্রস ভ্যালিডেশন টু দিছি কারণ সিভি বেশি দিলে অনেক টাইম লাগে আমি তাড়াতাড়ি রান করার জন্য সিভি টু দিছি নর্মালি সবাই ৫ দেয় অথবা ১০ দেয় সো এইভাবে নিচে চলে যা আমাকে একটা বেস্ট প্যারাম রিটার্ন করে বেস্ট প্যারামটা প্রিন্ট দেত মানে কোড এক্স মানে প্লাস কোড দিয়ে বেস্ট প্যারামটা জাস্ট প্রিন্ট দেয় বেস্ট আন্ডারস্কোর প্যারাম তো এই পারমিউটেশন কম্বিনেশনের মধ্যে এইটা হলো বেস্ট ঠিক আছে ট্রেনিং সেটের মধ্যে এখন মনে করো তুমি অনেক অলস তুমি কি এখন আবার এইটা টাইপ করবা না তোমাকে একটা সুন্দর ওয়ে দিয়ে দিছে তুমি যদি একটা এটা কিসে সেটের মধ্যে থাকে
সেটটাকে তুমি আনপ্যাক করে ডাইরেক্ট নতুন ক্লাসিফায়ার বানায় ফেললা, ঠিক আছে? নতুন ক্লাসিফায়ার বানায় ওটা দিয়ে তুমি জাস্ট আরেকবার রান করলে নিচে দেখ অ্যাকুরেসি বাড়ছে, নিচে নিচে এই যে অ্যাকুরেসি একটু বাড়ছে। আচ্ছা এটা শেষ, এটা গেল হাইপার প্যারামিটার টিউনিং, অনেক ইম্পর্টেন্ট একটা টপিক, আমি খুব তাড়াতাড়ি বলে দিছি। তারপর আচ্ছা ও তারপর আমি অনেকগুলা কম্বিনেশন নিয়ে বেস্ট বেস্ট প্যারামিটার গুলা সিলেক্ট করলাম, ওই প্যারামিটার গুলো একটা লিস্টে আছে না, ওই লিস্টটা আমি আমার আবার নতুন ভাবে ইনিশিয়ালাইজ করলাম, আমার নতুন অবজেক্ট বানালাম, আমার ক্লাসিফায়ার নতুন করে বানালাম, ওইটা দিয়ে ফিট করে ওটা দিয়ে প্রেডিক্ট করলাম, বুঝছো? মানে নতুন ভাবে করলাম এই সব প্যারামিটার বেস্ট এটার জন্য। আচ্ছা নিচে যাও, লাস্টে কি ছিল? ও এখন আরেকটা জিনিস দেখা দিব, নিচে যা, ও এই একটু উপরে একটু জুম আউট কর দোস, এটা লাস্ট টপিক আজকের, ঠিক আছে? নিচে যা একটু উপরে, একটু উপরে, একটু নিচে, ওয়েট একটু উপরে যা, মানে প্যারামিটার ইয়াটা কই গেল? ও আচ্ছা আচ্ছা এই যা দেখো, এখন একটু উপরে যা একটু। আচ্ছা আচ্ছা ওয়েট, আচ্ছা আচ্ছা ওয়েট, তুমি যখন র্যান্ডম ফরেস্টে ট্রেন করো না, র্যান্ডম ফরেস্টে কোন ফিচারকে কত ইম্পর্টেন্স দিচ্ছে ওইটা আমি মডেল ডট ফিচার ইম্পর্টেন্স কল করলে পাই। এটা হলো যে যেটার ভ্যালু বেশি ওইটাকে আমি তত বেশি ইম্পর্টেন্স দিচ্ছি। হ্যাঁ এখন আমি তোমাকে বলছিলাম না যে তোমার ডেটা সেটে যদি এক্সট্রা ইনফরমেশন থাকে ওইটা তোমার মডেলের জন্য খারাপ। সো এইভাবে চিন্তা করে দেখো, তোমার র্যান্ডম ফরেস্ট যেই সব ফিচারকে বেশি ইম্পর্টেন্স দিচ্ছে সেগুলা রেখে আজেইরাগুলারে বাদ দিয়ে দিলে রেজাল্ট আরো বেটার হওয়া উচিত না? এইটাকে বলে ফিচার রিডাকশন। আমি পুরা 30টা আবার নিছি, 30টা থেকে আমি বেস্ট 8টা নিব, বুঝছো? সো আমি জাস্ট দিছি যে যেগুলার ভ্যালু যেগুলার ইম্পর্টেন্স গ্রেটার দ্যান 0.3 মোটামুটি 8টা পাইছি। দেখ সো এই 8টার আবার আমি একটা ফর লুপ নিয়ে জাস্ট দেখছি মানে কোনটার ভ্যালু বেশি, যেটার ভ্যালু বেশি ওইটার ইন্ডেক্সটা রাখছি, ঠিক আছে? ইন্ডেক্সটা রাখছি এই ইন্ডেক্স গুলো 0, 6, 7। তারপর আমি আমার এক্স আছে না, এক্স থেকে ওগুলা রাখছি, বাকিগুলা বাদ, ঠিক আছে? এখন আমার খুবই ভালো ভালো ফিচার আছে 8টা, এটা দিয়ে আমি প্রেডিকশন করব আমার রেজাল্ট একটু ইমপ্রুভ হবে। হ্যাঁ সো তুমি যদি হাইপার প্যারামিটার টিউনিং আর এটা মিলায় করো তাহলে আরো ইমপ্রুভ হবে। আর নিচে আমি জাস্ট মানে আরেকটা ওয়ে দেখায় দিছি সিলেক্ট কে বেস্ট এখান থেকে, মানে এটা তো একটা ওয়ে, তুমি র্যান্ডম ফরেস্টের থেকে ম্যাক্সিমাম ইয়াটা বের করলা, যে ম্যাক্স ওয়েট র্যান্ডম ফরেস্ট থেকে ম্যাক্সিমাম ইম্পর্টেন্স কোনগুলাকে দিচ্ছে ওগুলা বের করলা। আর এটা হচ্ছে এফ ক্লাসিফ, মানে এটা অ্যানোভা ইউজ করে, অ্যানোভার থিওরি আবার আলাদা, আমি বুঝাবো না। সো ওইটা দিয়ে 10টা সিলেক্ট করে তুমি বলে দিতেছো 10টা সিলেক্ট করবে, ওই 10টা নিয়ে তুমি আবার মানে সেম তুমি অন্য অ্যাপ্রোচে দেখতেছো কোন 10টা ভালো ওই 10টা নিবা। আচ্ছা সো এই পর্যন্ত আজকের, কিন্তু কেউ যেও না, আমি একটা ফাইনাল কথা বলতে চাই যে মানে কারণ অনেকে জন্য ফাইনাল, অনেকে আসবে না নেক্সট ক্লাসে 24 তারিখ। সো যেটা হলো যে মানে এই যে আমরা শিখছি না, আমাদের কিন্তু টিচাররা হেল্প করছে, হ্যাঁ থিওরিতে হেল্প করছে, আমরা যখন গেছি থিওরিতে হেল্প করছে, কোডে কিন্তু কেউ হেল্প করে নাই। এই যে আমি তোমাদের সুন্দর করে আস্তে আস্তে কে হেল্প করছিল, আচ্ছা অনেকে হেল্প করছে, আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি চলে গেছি, কিন্তু কোডে কেউ আসলে হেল্প করে না, ঠিক আছে? আর তো জিনিসটা হলো তুমি যেই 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 সুপারভাইজারই নাও, কোডে তোমাকে হেল্প আমার মনে হয় কেউই করতে পারবে না, তোমার নিজেরই শিখে শিখে বুঝে বুঝে। আমরা যেমন
ইউটিউবে শিখে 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 ফোরাম পড়ে পড়ে এভাবে শিখছি, হ্যাঁ তোমাদেরও এভাবে করতে হবে। কেউ তোমাকে কোডে হেল্প করতে পারবে না, কারণ কারো জীবনে এত টাইম নেই। হ্যাঁ আর আসলেই সো, কিন্তু কোড তো তুমি এতদিন ধরে জাভা শিখতেছো, মানে কোডিং শিখতেছো, কোডিং এ ক্যান হেল্প করবে? সুপারভাইজার থেকে তোমার ইয়া কি হবে? তুমি স্ট্র্যাটেজি পাবা, তোমাকে বলবে যে আচ্ছা এই দিকে আগাও তো, তুমি একটা প্রবলেম শেয়ার করবা, স্যার আমি এইভাবে এইভাবে করছি, এই একটা প্রবলেম, আমার অ্যানসার এই জন্য এই ভালো আসতেছে না, এই এই কারণ আমার মনে হচ্ছে। স্যার তোমাকে আরেকটা কারণ বলবে যে তুমি কি এটা দেখছো, বলে না স্যার, তো ওটা নিয়ে গুগল করে আরো, ওটা নিয়েও কিন্তু তোমাকে ডাইরেক্ট বলবে না, তোমাকে জাস্ট একটা কথা বলবে, ওই কথাটা শুনে তোমার আরো রিসার্চ করে নিজে নিজেই সব করতে হবে। সো আমি সবাইকে বলবো যে মানে বেস্ট অফ লাক ফর ইয়োর থিসিস, আর ওয়েল না আর মানে আই হোপ এভরিওয়ান মানে এই ওয়ার্কশপ থেকে কিছু শিখছো। আমি আবার থ্যাংক ইউ জানাচ্ছি বিউসিসি কে এবং যারা এই ইভেন্ট পসিবল করছে। এই রুম বুক দেওয়া কিন্তু অনেক বড় ব্যাপার, তোমাদের এই রুমে ঢুকতেও দেয় না। হ্যাঁ এই রুম বুক দিয়ে ওই এই রুমে যারা থাকে এই সব মানুষরা বাইর করা তোমাদের জন্য, বুঝছো, জিনিসটা কিন্তু অন্য জিনিস। তো তো মানে বিউসিসি কে ধন্যবাদ। আর প্রতিটা লাইনের ভ্যারিয়েন্স আছে। আমি যে বললাম এই কি এন্ট্রপি, এন্ট্রপি আবার অন্য ভাবে আমরা কিন্তু স্কেলিং ও করি নাই, আমরা বলছি না স্কেলিং ছাড়া হবে না, স্কেলিং ও করি নাই, দেখছো অনেক কিছু এখানে অনেক কিছু স্কিপ করা হয়েছে, অনেক কিছু, হ্যাঁ লাইক প্রবাবলি লাইক 5% দেখানো হয়েছে। হ্যাঁ তো আবার যেগুলো দেখানো হয়েছে ওইগুলোর আবার ভ্যারিয়েন্স আছে, ওইগুলো আবার ডিফারেন্ট প্রবলেমে আবার ডিফারেন্ট ভ্যারিয়েন্টটা ইউজ করলে ভালো হবে। তো এইসব সব ইউ গাইজ হ্যাভ টু লুক ইন টু ইট। এখান থেকে যা নেওয়ার ছিল হচ্ছে এই যে ক্যাগল, ক্যাগলের ব্যাপারে জানলা, আগে যারা জানতা না ক্যাগল ইজ লাইক আ ভেরি রিচ রিসোর্স, এখানে অনেক কিছু আছে, এই ক্যাগলের ব্যাপারে জানলা, তারপর কি টার্মস গুলা জানলা, কয়েকটা কিওয়ার্ডস, কিওয়ার্ডস গুলা নোট ডাউন করে নেওয়ার দরকার ছিল। হ্যাঁ এই জাস্ট এই কিওয়ার্ডস গুলা তোমাদের সার্চ করতে হবে, আরো ইনডেপ যেতে হবে, ঠিক আছে? সো দ্যাটস ইট, মানে মানে আই হোপ লাইক যেটা আমাদের গোল ছিল সেটা মানে একটু একটু হেল্প হয়েছে সবার, মানে যেটা গোল ছিল যে থিসিস শুরু করার আগে জানা যে আমরা কি করতে যাচ্ছি, থিসিসে গিয়ে শিক্ষা না, থিসিসে গিয়ে নতুন জিনিস শিখবো, বাট পাইথন কোড তো আরো আগে থেকে শিখে ফেলা উচিত, অথবা কোন টপিকটা করব, কোন ফিল্ডে আমি যাব, ওই জিনিসগুলা আগে থেকে যাতে জানতে পারি, ওই হিসাবে যাতে সুপারভাইজারটাকে পিক করতে পারি, এই জিনিসগুলো আর কি, ঠিক আছে? অলরাইট, থ্যাংক ইউ ভেরি মাচ, আমার থাকবে নেক্সট ক্লাস, আই ওয়ান্ট বি দেয়ার, সো থ্যাংকস আ লট ফর কামিং। ওকে আচ্ছা একটা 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 পিকচার এভরিওয়ান, সবাই একটু থাকো, জাস্ট একবার এখান থেকে তুলে, তারপর বিউসিসি ফটোগ্রাফার আছে ওকে দিয়ে একবার।